Bande Guru Pada Dandam Bhakta Binda Samannitam Sri Chaitanya Prabhum Bande Nitta Ananda Sahoditam Sri Nanda Nandanam Bande Radhika Charano Dayam Gopijano Samayuktam Binda Vanam Manoharam Vāñcākarpa-taru-vaśya-kipā-sindhu-bhavacu Adhitānaṁ pāvane-bhavaiṣṇavibhyo namo-namah Mūkaṁ karoti-vācālaṁ pangunglaṁ haitikirim Yat-kipātam-haṅga-vandhi-paramānanda-vādhava Vṛndhāvaitu-sidhe-vai-piyāvai-keshava-sacha Shna Bhakti Pade Devi Satya Vattvai Namo Namah Narayana Namaskritta Naranchaiva Narottama Deving Saraswati Vyasam Tato Jayo Mudira Sankirtane Krishna Katho Upadeshe Gauriya Patrasya Prakasane Cha Sadanurakta Guru Bhakti Yukta Bhakti Pramodaksha Jagod Bhavana Deyam Sada Paribhavagnam Avishtaduham Tethas Padam Siva Virenchenutam Saranyam Vitatiham Panutopal Bhavad Diputam Bande Mahapurushate Charunadhindam Yat Pada Pallava Nakachandamani Chataya Vispurajita-kima-pigobhavadushva-darsha Purnanuragra-sasagra-sara-murtihi Saradhikamai-kada-kankarasa Sri Krishna Chaitanya Prabhunitananda Sri Advaita Gadadhara Sivasadhi Gaura Bhaktavinda Sri Krishna Chaitanya Prabhunitananda Sri Advaita Gadadhara Sivasadhi Gaura Bhaktavinda Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Ajanulambita Bhujau Kanaka Vadato Sankirtanayaka-pitaro-kamala-yataksho Vishambaru-dijavaru-yugadharma-palo Bande-jagat-priya-karo-karuna-bhataro Hare Krishna, Hare Krishna, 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 Hare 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 Rama, Hare Rama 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 Hare Hare Namami Gange Tava Padu Pankajam Sura Surair Vandito Dibbarupam Bhuktin Cha Muktin Cha Tada Sinittam Bhavanu Rupe Na Sada Naranam Ganga Taranga Ramaniya Jata Kalapam Gauri Nirantara Vibhushi Tabam Bhagam Narayano Priyamananga Madapaharam Varanasi Purapati Bhajavi Shanatam Bhagi Shajusha Vadani Lakshmir yasya cha vakshasi yasya asti hide sambhid vam shingam aham bhaji Hare Krishna, Hare Krishna, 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 Hare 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 Ram, Hare Ram, Ram Ram, Hare Tadevaram amruchiram navam navam tadeva shashyad manaso manasavam
tadeva sokarna vasosanam ninam jaduttama shlokajaso anugihate tadeva ramnam ruchiram navam navam tadeva shashyat manaso mahasava tadeva sokarna vasosanam ninam jaduttama shlokajaso anugihate Gauriya Goshtipati Srisila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Prabhupada Paramahansa Jagadguru janichen jodi amader janmo janmo anartho tyag korar jonno byay hoye jay tale amra kobe bhajan kore artho prabritti amader kobe hobe anartho nibritir por jodi artho prabritti nai holo tale amar kisher bhajan holo tate kono artho nei Gauriya Goshtipati Srisila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Prabhupada Paramahansa Jagadguru janichen jodi amader janmo janmo dhore khali anarthar sange ladai korte amader jodi chole jay anartho nibritir jonno tale amra kobe artho probritti orthat amader je ashol bostu dorkar seta amader kobe hobe eta to kono bojha jacche na বাস্তবিক পক্ষে ভগবান অশেষ করুণাময় তার ভক্তগণকে তিনি প্রেরণ করেছেন তার লীলা কথা বিভিন্ন প্রসঙ্গ তিনি করেছেন তার সঙ্গে শাস্ত্রগ্রন্থের তিনি ব্যবস্থা রেখেছেন গুরু বৈষ্ণবের ব্যবস্থা সব কিছু রেখেছেন তার সঙ্গে বিভিন্ন যাত্রা চন্দন যাত্রা রথযাত্রা স্নান যাত্রা বিভিন্ন রকম যাত্রার ব্যবস্থা রেখেছেন যেগুলোর মাধ্যমে বদ্ধবীয়ের মধ্যে প্রেরণা আসতে পারে সে ধরনের সব ব্যবস্থাই তিনি রেখেছেন যার জন্য বদ্ধজীবের সেরাম কোনো একটা সমস্যার কোনো কথা ছিল না কিন্তু নিজের দোষে বিভিন্ন অনর্থগ্রস্ত অবস্থায় বাস্তবিক পক্ষে কেউ চাইছেনই না অনর্থের বাইরে যাব এরকম কোনো আকাঙ্ক্ষা কারোর মধ্যে দেখা যাচ্ছে না অনর্থের বাইরে আমি যাব এরকম একটা ইচ্ছা তীব্র ইচ্ছা কার মধ্যে দেখা যাচ্ছে না মুশকিল আর অনর্থ নিবৃত্তি না হলে বাস্তবিক ভজনই শুরু হয় না বড় মুশকিলের কথা ভাগবতী মহাপুরাণে আজকে সকালেও আলোচনা করছিলাম প্রথম স্কন্ধেতে প্রথম স্কন্ধেতে আমাদের বলছেন নষ্ট প্রায়শু অভদ্রেশু নিত্যম ভাগবত সেবয়া নষ্ট প্রায়শু অভদ্রেশু নিত্যম ভাগবত সেবয়া তারপর বলছেন যে এই নিত্যম ভাগবত সেবা করতে করতে ভগবতী উত্তম শ্লোকে ভক্তির ভবতী নষ্টিকী ভগবান উত্তম শ্লোক তার চরণকমলে আমাদের নৈষ্টিকী ভক্তির উদয় হতে পারে যতক্ষণ পর্যন্ত ভক্তি একটা সামান্য মামুলি বিষয়ের মতো রয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো লাভ নেই ভক্তি যদি আমাদের মামুলি একটা সাধারণ ভক্তি বিভিন্ন কামনা বাসনা নিয়ে বিভিন্ন অনর্থগ্রস্ত অবস্থায় যে ভক্তির একটা আচরণ যেটা আগেও আলোচনা করা হয়েছিল বলেছিল যে যদি বিভিন্ন রকম কামনা বাসনা থাকে তথাপি তুমি ভগবানেরই আরাধনা করো অন্য কাউকে ডেকো না সেখানে বারবার বলা হয়েছিল আলোচনা অনেকবার আলোচনা হয়েছে এখানে বলছেন অকামহ সর্বকাম বা মোক্ষকাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন জয়েত পুরুষম পরম তীব্র ভক্তিযোগের সঙ্গে ভগবানকেই ভজনের কথা বোঝে যজেত ভজনা করা উচিত যদি অনেক রকম অনর্থ থাকে অকাম কোনো কামনা বাসনা নেই অথবা অনেক ধরনের কামনা বাসনা জর্জরিত অবস্থায় রয়েছে তথাপি যদি ভগবানেরই ভজনা করে তাহলে সুবিধা হবে আর অন্য কোনো দেবতার ভজনা করলে কোনো সুবিধের ব্যাপার নেই
অন্য কোনো দেবতা কোনো দায়িত্ব নেবেন না। অন্য কোনো দেবতার যদি আপনি ভজন করেন, করে কোনো কামনা বাসনা পূর্তি করবার চেষ্টা করেন, তাহলে সেই দেবতা আপনার কোনো দায়িত্ব নেবে না। খালি বলবে তুই আমাকে চেয়েছিস, আমি তোকে দিয়ে দিয়েছি, আমি তো কিছু দায়িত্ব নেবো না, এটা দিয়ে কী হবে আমার জানা, আমার দেখার দরকার নেই, তুই চেয়েছিস আমি দিয়েছি। এই দায়িত্ব একমাত্র ভগবান ছাড়া কেউ নেন না। অন্য কোনো দেব দেবতা কোনো তাদের যদি কেউ আরাধনা করে কোনো কিছু কামনা বাসনা পূর্তি করার চেষ্টা করে, তার দায়িত্ব ভগবান ওই অন্য দেবতারা নেবেন না। তারা বলবেন যা চেয়েছো আমি দিয়েছি, এরপরে তুমি এই কামনা বাসনা কী হবে এরা আমি তো বলতে পারবো না। আর বেশিরভাগ ক্ষেত্রেই বদ্ধজীবের কামনা বাসনার মধ্যেও ভেজাল থাকে, বদ্ধজীবের কামনা বাসনার মধ্যে এতটাই ভেজাল থাকে, তারা নিজেরাই জানেন এই যে কামনা বাসনা আমি চাইলাম এর পরিণাম কী হতে পারে এটা জানেই না, হ্যাঁ কামনা বাসনা চেয়ে নিল, তারপরে এবার কাঁদতে আরম্ভ করলো, আমার কেন হলো, কী দরকার ছিল আমার, যেটা গোকর্ণজি মহারাজের বাবার সম্বন্ধে বলেছিলাম অত চার পাঁচ ছ মাস আগে, তার যখন সন্তানাদি নেই, লোকে তাকে আটকুরে বলে, সকালে উঠে তার মুখ দেখে না, তার ঘরে কেউ জল খায় না, অথচ ব্রাহ্মণ, তিনি দুঃখেতে বললেন না সন্তানাদি নেই, আমার এই জীবনে কী লাভ, আমার তো মরে গেলেও আমার কোনো আমার নিত্য নৈমিত্তিক ক্রিয়া করতে পারবে না, আমার কেউ সাধ্য আদি কিছু করতে, কেউ সন্তান নেই কী করবে, জলদান করবে কে, চলে গেলেন জঙ্গলে মরতে। কিন্তু মরতে গিয়ে মরতে পারলেন না, সেখানে এক সাধুর সঙ্গে দেখা হলো, তাকে মরতে দিল না, ওই যে আমাকে আপনার সন্তান দিতে হবে, সেই সাধু বলছেন যে আপনার সাত জন্ম পর্যন্ত কোনো সন্তান নাই, তা বললে হবে না, দিতেই হবে, নাহলে আপনার সামনে আমি আত্মহত্যা করব, বলো দেখি কী কাণ্ড। উনি বলছেন আপনার কপালেতে সাত জন্ম পর্যন্ত কোনো সন্তানাদির কোনো প্রশ্ন নেই, সন্তানাদি না হওয়া এর পেছনে অপরাধ আছে, শাস্ত্র বলছে এর মধ্যে অনেক ব্যাপার আছে, যা সন্তানাদি হয় না তার পেছনে অপরাধ থাকে, তার জন্য হয়। এখন সাধুগুরু বৈষ্ণবের কাছে এসে তো এর আত্মহত্যা করো সন্ন্যাসীর সামনে, তারপরে যখন যাই হোক আমি বিস্তৃত যাব না, যখন বললেন ঠিক আছে একটা ফল ঝোলা থেকে বার করে দিলেন, এই ফলটা স্ত্রীকে খাওয়াবে, সেখানে ও ভূত ঢুকে গেল, স্ত্রী চালাকি করলো, ফল খেলো না, অন্য কোনো বোনকে খাইয়ে দিল। আসলে যার কপালে নেই তার কি করে হবে, কপালেই নেই, কিছু করার নেই, কিন্তু সে তো চায়, সে মনে করছে আমার ঠিক হলো, তা তো হলো না। পরে যখন ওই ধুন্দুকারীকে নিয়ে এলো, সেটা নিজের ছেলে বলে পরিচয় দিল, তাকে মানুষ করলো, করে কি হলো, সেই ছেলে বকাটে হলো, একবারে সে গলা টিপে মেরে ফেলে, টাকা পয়সা সব ধন ধরলো, তছলুট করে শেষ, কিছু নেই, এবং মাকে পেটায় মারে ভয়ঙ্কর, কোথায় টাকা আছে দে, গয়নাকাটি কোথায় আছে দে, এইভাবে মারে। এখন তারপরে আত্মদেবের তো বাঁচবার আর ইচ্ছা নেই, আত্মদেব বাবা জঙ্গলে গিয়ে এবার আত্মহত্যা করার জন্য গেছে, চলে যাওয়ার চেষ্টা করছে, জঙ্গলে চলে যাবে, গিয়ে আত্মহত্যা এখন করবে কি কি করবে সেটা তো অত ভয়ঙ্কর অবস্থা। কিন্তু গোকর্ণজি মহারাজ তাকে আত্মহত্যা করতে দিলেন, কেন তার সঙ্গে দেখা হয়ে গেল, তাকে তিনি প্রশ্ন করলেন, যখন ছেলে বলছেন তা তো তা ছেলে বলছেন যে এইসব ছেড়ে দিয়ে আপনি চলে যান, জঙ্গলে চলে যান, আর জঙ্গলে যাওয়ার মানেটা বুঝল না, কিং কর্তব্যম তা তো বনে, আচ্ছা বনে গিয়ে করবোটা কি, তখন সেই ব্যাখ্যাটা সেখানে করলেন যে আপনি এই যে স্ত্রী পুত্র আদি ঘর বাড় এর প্রতি যে আপনার আকর্ষণ রয়েছে, একটা বন্ধন রয়েছে, সেগুলোকে আপনি পরমে ত্যাগ করুন। প্রথম কথা হলো এই রক্ত মাংসের পুঁজের পুঁজ, রক্ত মাংস মূত্র বিষ্ঠা এর দেহ, এটা কোনো ভরসা নেই, এটা একটা বস্তা, এটার প্রতিই মানুষের নজর। এখন এইগুলোর প্রতি অভিমতি, আপনার যে অভিমতি এটা ত্যাগ করুন, আর ত্যাগ করে মহাপুরুষ যারা আছেন সাধুপুরুষগণের সেবা করুন, তাহলে আপনার সুবিধা হবে। আর ধর্মর
ভাগবত ধর্মকে আপনি যাজন করুন, আপনি অন্য কোনো ধর্মে যাজন করবেন না। সেখানে বলছেন ধর্মম ভজস্ব সততম তেজলোক ধর্মান, লোক ধর্ম জাগরিয়া যেগুলো করবেন না, এগুলো কোনো বেদে বলা আছে ঠিকই কথা, এগুলো বেদে বলা আছে, কিন্তু বেদে বলা থাকলে কেন বলা আছে বলে, বিভিন্ন অধিকারের ব্যক্তি, বিভিন্ন অধিকারের ব্যক্তি থাকে, তাদের বিভিন্ন সংস্কার থাকে, বিভিন্ন সংস্কার অনুযায়ী তাদের মঙ্গলের একটা প্রারম্ভিক একটা ব্যবস্থা করা দরকার, তাদের কানে কোথায় যাবে তারা, কামন অবস্থানা তো সব আছে। এই জন্য বেদে বিভিন্ন রকম কথা হয়তো উল্লেখ করা আছে, কিন্তু সেই উল্লেখ করা থাকলেও বাস্তবিক পক্ষে বেদের উদ্দেশ্য হলো ভগবানকে দেখিয়ে দেওয়া। বেদের সমগ্র বেদের উদ্দেশ্য, সমগ্র বেদের মূল উদ্দেশ্য হলো ভগবানকে দেখিয়ে দেওয়া। বেদ পাঠ করে যদি ভগবানকে না পেল, বেদান্ত পাঠ করে ভগবানকে পেল না, তাহলে আর সে কী বেদ পাঠ করবে, লাভ হলো না। এই জন্য বলছেন বেদ বাদ ন লৌকিক, এটা হচ্ছে যত বেদের যত বচন বলা আছে এগুলো সব বেদের বাক্যগুলো এগুলো বলা থাকে সমাজের বিভিন্ন অধিকারের ব্যক্তির জন্য, কিন্তু বাস্তবিক যারা জীবনের জীবনের যদি অর্থ কি, মূল্য কি এটা অনুভব করতে চায়, তাহলে তাদের পক্ষে উচিত হলো সর্ববেদের যে মূল বস্তু ভগবান তার কথাই আপনার চিন্তা করা, এছাড়া অন্য কিছু তার আর করা উচিত নয়। সেই জন্য বলছেন যে সেবস্য সাধুপুরুষান জহি কামতৃষ্ণাম, সাধুপুরুষগণের সেবার দ্বারাই তুমি কামনা বাসনার বাইরে যেতে পারবে, এছাড়া অন্য কোনো রাস্তা নেই। এটা কীর্তনেও বলা আছে, কীর্তনে একই কথা আছে, সাধুগুরু সে কি পাবি না, না দেখি উপায়, এ কথা বলা আছে, অন্য কোনো রাস্তা খোলা নেই। কাজেই জঙ্গলে কি করতে হবে সেগুলো বলে, জঙ্গল মানে তো আর জঙ্গল নয়, জঙ্গল মানে সাধুপুরুষের সঙ্গে, এটা গোকর্ণজি মহারাজ বললেন। এখন আমাদের অনর্থগ্রস্ত অবস্থায় শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাতে গুণ্ডিচা মানজনের প্রসঙ্গ আমাদের দেখিয়েছেন, যে গুণ্ডিচা মানজনের প্রসঙ্গের কথা যখন উঠেছিল তখন রাজা প্রতাপরুদ্ধ অবাক হয়ে গেছিল। রাজা প্রতাপরুদ্ধ বলছেন গুণ্ডিচা মানজন আপনার তো কাজ নয়, এটা তো আপনার, তবু আপনি আপনি করতে চাইছেন ঠিক আছে, এটা তো আপনার আপনার নয় কাজ, গুণ্ডিচা মন্দির আপনার কী কাজ, কি তথাপি আপনার ইচ্ছা হয়েছে আপনি করবেন, আমার যেটা কর্তব্য আপনার আদেশ পালন করা। সেই গুণ্ডিচা মন্দিরের গম্ভীর রহস্য হলো এইটি যেটা এতক্ষণ ধরে বলা হলো, অর্থাৎ আমাদের অনর্থগুলোকে হাঁটিয়ে দেওয়া, যেটা মহাপ্রভু শিক্ষাশ্লোকে প্রথম শ্লোকে চেতদর্পণ মার্জন বলেছেন, ওইটিই ধরে রাখুন। এই চেতদর্পণ মার্জনের যা অর্থ এইটি আমাদের গুণ্ডিচা মানজনে এটি অর্থ, কারণ অনেকবার এটা আলোচনা করা হয়েছিল, আমাদের হৃদয় যতক্ষণ পর্যন্ত নির্মল না হবে, উদার না হবে, যে শ্লোকটা প্রথমে বললাম উদার অধি অকামহ সর্বকাম বা মোক্ষকাম উদার অধি তীব্রেণ ভক্তিযোগেন যজেত পুরুষোত্তম, এখানে উদার অধি এই শব্দটা খেয়াল করতে হবে। সবার জন্য বলেন কামনা বাসনা আছে, খুব জটিলতা আছে, কুটির লোক, একথা আগেও আলোচনা করা হয়েছিল যে অজামিল সৌবরী এদের যজাতি এরার কুটিলতা ছিল, এই জন্য ভাগবতে এই কথা জানাচ্ছেন। উদারধি, উদারধি মানে তার ধি, তার বুদ্ধিতে কোনো জটিলতা নয়, কামনা বাসনা থাকতে পারে কিন্তু জটিলতা নয়, সংস্কার খারাপে কুটিলতা আছে, এই কুটিলতা নাই, কামন বাসনা আছে। উদারধি যাদের ভেতরে কমপ্লিকেশন নাই, কোনো জটিলতা নাই, সেরকম ধরনের সরল প্রাণ ব্যক্তিগণ তারা কী করবেন, ভগবানেরই কামন বাসনা থাকুক, কোনো ক্ষতি নাই,
আপনি তথাপি ভগবানেরই আরাধনা করুন, করতে করতে দেখবেন ভগবান কাটিয়ে দেবে। এটা চৈতন্য চরিতামৃততে রায় রামানন্দ সংবাদে এই কথাটা ভগবান নিজে বল নিজে বলছেন, চৈতন্য চরিতামৃতে এই কথাটা বলা আছে। রায় রামানন্দ সঙ্গে মহাপ্রভু যে আলোচনা এইখানে এই প্রসঙ্গ বলা আছে। ভগবান বলছেন এই মূর্খ আমি বিজ্ঞ, এর বিষয় কেন দেব, এই বিষয় চাইছে, ভগবানের ভজন করে বিষয় চাইছে, ভগবানের ভজন করছে কিন্তু বিষয় চাইছে, আমাকে এটা দাও সেটা দাও, অনেক গম্ভীর বিচার আছে এসব বিষয়। কর্মার্পণেও জটিলতা, বৃহৎ ভাগবতের মধ্যে এসব আলোচনা হচ্ছে, গম্ভীর বিষয় এসব। কাজেই সেখানে বলছেন যদি কুটিলতা থাকলো, জটিলতা রয়েছে, তার কথা বলা হয়নি। রায় রামানন্দ সংবাদের ভগবান শ্রীকৃষ্ণ ওখানে বলছেন এই মূর্খ আমি বিজ্ঞ, এর বিষয় কেন দিব, এ তো বিষয় চাইছে আমার কাছে, কিন্তু আমি বিষয় কেন দেবো, এ তো মূর্খ আমি তো বিজ্ঞ, এর বিষয় কেন দিব, সচরণ অমৃত দিয়া বিষয় ভুলাইব, আমি নিজের চরণের অমৃত দিয়ে এদেরকে বিষয় ভুলিয়ে দেব। কিন্তু সেটা কার পক্ষে সম্ভব হচ্ছে, যারা উদারথী, যদি জটিলতা থাকে সেখানে কোনো এ প্রসঙ্গ আসে না, জটিল ব্যক্তির কোনো সমস্যা সমাধান হয় না, কুটিল ব্যক্তি জটিল ব্যক্তি কোনো সমস্যা সে জড়িয়ে যায়, কুটিল ব্যক্তির জীবনযাত্রা দেখবেন জড়িয়ে যাবে, ও চালাকি করে এটা করছে, করতে গিয়ে আরও পাক পাক মেরে গেল, ও মনে করলো এই চালাকি করে এটা আমি সমাধান করে দেবো, কিন্তু হলো না, ও চালাকি করতে গিয়ে আরও জটিল হয়ে গেল কেসটা। কিন্তু সরল ব্যক্তির ক্ষেত্রে ভগবান এটা দায়িত্ব নেই, যে কথাটা বলছে এই মূর্খ আমি বিজ্ঞ, এর বিষয় কেন দেব, এই বিষয়ে যা তুচ্ছ জিনিস চাইছে, এ তো দুদিনের জিনিস চলে যাবে, তো এর আমি সচ আমার নিজের চরণ অমৃত দিয়ে বিষয় বলো, কী করে অমৃত দেবে, চরণামৃত কী করে দেবে, বলে গুরু বৈষ্ণবের মাধ্যমে দেবে, নিজে তো দেবে না, প্রত্যক্ষ আসবেন না, গুরু বৈষ্ণবের মাধ্যমে শাস্ত্র কথা হরি কথা বিভিন্ন যাত্রা মহাপ বিভিন্ন কারণে ব্যবস্থা করে তিনি এই ব্যবস্থা অবশ্যই করবেন, যখন বলেছেন এ কথা করবেন। যে ভাগবতী মহাপুরাণের শ্লোকের কথা বলা হলো নষ্ট প্রায়শ অভদ্রেশু, আমাদের মধ্যে অনর্থ গজগজ করছে, কিন্তু ভাগবতী মহাপুরাণের এই শ্লোকে বলছে যার জীবনে অনর্থ প্রায় গত প্রায় গত মানে অনর্থ প্রায় গেছে চলে গেছে, কিছু রয়েছে অল্প অনর্থ প্রায় বিগত, অনর্থ প্রায় বিগত, এই ধরনের যারা আছেন তারা গৃহস্থ থাকুন বা ত্যাগী বেশে থাকুন এটা বড় কথা নয়, যাদের জীবনের অনর্থ প্রায় গত প্রায় এই তো চলে গেছে, একটু রয়েছে সামান্য একটু গন্ধ রয়েছে অনর্থ, সেই ব্যক্তিগুলোর জন্য ভাগবতী মহাপুরাণে অনেক আশার কথা বলা আছে। এরা যদি নিত্য ভাগবত সেবা করে, এরা যদি নিত্য ভাগবত সেবা করে যাদের জীবনে অনর্থ গত প্রায়, তারা যদি নিত্য ভাগবত সেবা করে তাদের জন্য, অন্য কেউ করবে না তার কথা বলা হয়, করতেই পারে, কিন্তু বিশেষ করে যাদের অনর্থ গত প্রায় তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যদি তারা নিত্যম ভাগবত সেবায়া, তারা যদি নিত্য বলে নিত্য মানে রোজ নয়, নিত্য মানে অনুক্ষণ, নিত্য মানে অনুক্ষণ গুরু বৈষ্ণবের আনুগত্যে অনুক্ষণ যদি ভাগবত সেবা করেন তাহলে তার কি হবে, ভগবানের চরণ কমলে তার নৈষ্ঠিকী ভক্তির উদয় হতে পারে। এখন নষ্ট প্রায়শ অবদৃশ্য নিত্যম ভাগবত সেবায়া, এই নিত্য ভাগবত সেবা বলতে এখানে কোন ভাগবতের কথা বলা হয়েছে, গ্রন্থ ভাগবত এবং ভক্ত ভাগবত। যদি আমি নিজে নিজে বই খুলে আমি গ্রন্থ ভাগবত পড়ে নিলাম কিন্তু ভক্ত ভাগবতের কোনো সেবা করি না, ভক্ত ভাগবতের কোনো ধার ধারি না, তাহলে হবে না। নিত্যম ভাগবত সেবায়া মানে হলো ভক্ত ভাগবত এবং গ্রন্থ ভাগবত দুটোর কথাই বলা হয়েছে, যেটা গোকর্ণজী মহারাজ বললেন সেবস্য সাধু পুরুষান জহি কাম তৃষ্ণান, এখানে বললেন আর
নিত্যম ভাগবত সেবায়া, নিত্য মানে কন্টিনিউয়াস নন স্টপ নিরবচ্ছিন্নভাবে যারা যাদের মনটা গুরু বৈষ্ণব সেবা ভাগবতের চিন্তনে পড়ে থাকে তাদের ভগবানের চরণে নৈষ্ঠিকী ভক্তির উদয় হতে সময় লাগে না, সঙ্গে সঙ্গে হবে। আর যারা অনর্থগ্রস্ত অবস্থায় রয়েছেন তাদের তো গুরু বৈষ্ণবের আনুগত্য করতে থাকবে। যাই হোক, মূল কথা হলো অনর্থ নিবৃত্তি না হলে কোনো রাস্তাই খুলবে না। যার জন্য মহাপ্রভু চেতোদর্পণ মার্জনের ব্যাখ্যা করেছিলেন, আর তার সঙ্গে গুণ্ডিচা মন্দির মানজনের যে রহস্য এখানেও এই কথাই বলেছেন। মহাপ্রভু গুণ্ডিচা মানজন সেবা প্রভু মাঙে নিল, নিজে মেঙে নিলেন, আমার এই সেবাটা দিতে হবে। তো সেই সেই সেবা সেই অবস্থায় যখন ভক্তগণকে নিয়ে মহাপ্রভু গুণ্ডিচা মানজন শুরু করলেন, তখন শয়ে শয়ে ঘট নিয়ে আসলো সেখানে, শয়ে শয়ে ঘট আলোচনা করছেন সেখানে, শয়ে শয়ে ঘট। সেই ঘটে জল আনা হবে, আর তার সঙ্গে বলা হয়েছে শয়ে শয়ে ঘটে জল আনবে, আর সেই জলে মানজন করা হবে, আর ঝাড়ু প্রচুর অনেক ঝাড়ু আনা হলো। ভক্তগণ সেই সম্মানজনী যেটা ভক্তিবিনোদ ঠাকুরের ক্ষেত্রে প্রভুপাদ বলছেন যে ভক্তিবিনোদ ঠাকুর প্রপঞ্চ মাঞ্জন লীলা আবিষ্কার করেছিলেন সুরভিকুঞ্জেতে, তিনি প্রপঞ্চ মাঞ্জন লীলা আবিষ্কার করেছিলেন। আমরা যারা গৌড়ীয় ভক্ত বলে নিজেদেরকে দাবি করি, তাদের প্রত্যেক ভক্তের শিল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের যে প্রপঞ্চমাঞ্জন লীলায় যে ঝেঁটা তিনি ব্যবহার করেছিলেন, ওই ঝেঁটার এক একটা শলা আমরা হতে চাই। বুঝে গেল, আমরা যে প্রপঞ্চমাঞ্জন লীলা ভক্তিবিনোদ ঠাকুর করেছিলেন, সেই প্রপঞ্চমাঞ্জন লীলা যে আবিষ্কার করেছিলেন, সেই যে ঝেঁটা ব্যবহার করতেন, ঝেঁটিয়ে বার করতেন। এখন আমাদের সমাজে উল্টো হয়েছে, বাইরে থেকে যত জঞ্জাল আছে আমরা ঝাঁটিয়ে ভেতরে নেব। বোঝা গেল, আমাদের ভক্তি সমাজে এখন উল্টো হয়ে গেছে, মানে সোনার দোকানে আমাদের যেখানে পূর্বাশ্রম ছিল সেখানে চারিদিকে সোনার দোকান, আর আমরা দেখতাম সকালবেলা হলে ঝাঁটিয়ে ভেতরে ঢুকছে। আমি কী রে বাবা, ঝাঁটিয়ে তো বাইরে ফেলে, বাবাকে জীবন কী বাইরে হচ্ছে, বলবো ওরা তো ভেতরে নেবে, কোনো তো সোনা আছে, সোনার গুঁড়ো বিক্রি হয়, যে যত পরিমাণে সোনার কাজ করে তার সোনার ধুলোর মূল্য তত বেশি, নিয়ে যায় সোনার ধুলো কিনতে আসে, সোনার ধুলো কেনবার জন্য আসে। তো আমার মনে পড়ে গেল সেই কথাটা, যে যেমন আমরা ঝাঁট দিয়ে স্বাভাবিকভাবে আমরা বাইরে ফেলে দিই কিন্তু সোনার দোকানে ভেতরে ফেল, ঠিক সেই রকমভাবে আমাদের এখন ভক্তি সমাজের উল্টো হয়েছে। এরা তখন ঝাঁট দিয়ে ভেতরে ঢোকায়, ঝাঁট দিয়ে অনর্থগুলো যত অনর্থ আছে যত ভক্তি বিরুদ্ধ কি এগুলোকে ফেলে দেবে ও তার ভেতরে নিয়ে আসবে। আর ভক্তিবিনোদ ঠাকুর এগুলো প্রপঞ্চ মাঞ্জনের মাধ্যমে বলতে চেয়েছেন যে প্রথমেই যদি নামহট্টের যদি তোমরা নামহট্টের ইজ্জত রক্ষা করতে চাও, যদি তোমরা নামহট্টের ইজ্জত বাঁচাতে চাও, যেটা নিত্যানন্দ প্রভু যে কীর্তনে করো সুরভিকুঞ্জে নিত্যানন্দ নামের হাট খুলেছেন, যদি নিত্যানন্দ প্রভুর নামের হাটের ইজ্জত তোমরা দিতে চাও তাহলে কখনোই ময়লা জঞ্জাল অনর্থগুলো ভেতরে ঢোকাবে না। আমার তো জঞ্জাল ফেলতে হবে, জঞ্জাল তো ভেতরে রাখলে চলবে না, নিত্যানন্দ প্রভু তো চান না। সেগুলো গুরুবর্গের আমাদের যত হরিকথা যত ম্যাগাজিন গ্রন্থ আদি সব জেনে রাখবে মূলেতে এই প্রপঞ্চমাঞ্জন ক্রিয়া, অর্থাৎ এই গ্রন্থ লিখে হরিকথা বলে এই প্রপঞ্চ জঞ্জালগুলোকে পরিষ্কার করে বাইরে ফেলে, যাতে নামের হাটেতে যখন নিত্যানন্দ প্রভু তার ভক্তগণ কীর্তন করবেন যেন গৌরাঙ্গ মহাপ্রভু আনন্দ হয়। যে কীর্তনের ফলে গৌরাঙ্গের আনন্দ হয় না সে কীর্তন কী হবে, যেটা মহাপ্রভু চৈতন্য ভাগবত খুলবে বারবার অনেকবার বলেছেন,
শিবে আসাঙ্গনে কীর্তন করছেন, মহাপ্রভু যে আজকে আমার কীর্তনে আনন্দ হচ্ছে না কেন, কি ব্যাপার হলো শিবা? বলে কিছু হয়নি তো, ঠিকই আছে, না দেখো কিছু একটা আছে, কিছু একটা আছে দেখো। পরে দেখে সে শিবাসের শাশুড়ি খাটের তলায় লুকিয়ে রয়েছে, কীর্তন দেখবে মহাপ্রভু, ওকে চুল ধরে বার করে দেবে। তাহলে মহাপ্রভুর এটা শিক্ষা, যদি তোমরা সংকীর্তনে আনন্দ পেতে চাও তাহলে তোমাদের স্বজাতিরাশয়ে স্নিগ্ধের সাধু সঙ্গ শতভর, স্বজাতীয় সম্পন্ন, বিজাতীয় ব্যক্তি এ কোথা থেকে উটকো চলে এলো হবে না। এই জন্য মহাপ্রভু ওদেরকে অ্যালাউ করতেন না। এমনকি যখন গম্ভীর কথা হরি গম্ভীরা মন্দিরের মধ্যে গম্ভীর কথা আলোচনা করতেন, সেখানেও বাইরের লোক ঢুকতে দিতেন, কালী রায় রামন্দ সাধন দুজন। তাহলে মহাপ্রভুর এটা শিক্ষা, অনেকবার এটা বলেছেন। একবার শুক্লাম্বর বম্বুজের ক্ষেত্রে দুধ পান করেন, সেখানেও বলছেন আমার আনন্দ হচ্ছে না কেন। তাহলে বিজাতীয় ব্যক্তি থাকলে মহাপ্রভু যদি চোখে জল আসে, বিকার আসে, সঙ্গে সঙ্গে চেক করে নেন, বাইরের ব্যক্তিকে এগুলো দেখতে দেন না, বাইরের ব্যক্তি যদি না দেখে প্রভুপাদ তাই করতেন। যাই হোক, সমস্ত কিছুর মূলে হলো যত গ্রন্থ আদি লেখা হরিকথা সংকীর্তন সেগুলোর মূল অর্থ হলো প্রপঞ্চ মাঞ্জন নীলা। এগুলোই প্রপঞ্চকে, প্রপঞ্চ যে প্রপঞ্চ মায়াগ্রস্ত অবস্থায় রয়েছে সেখানে প্রপঞ্চ মাঞ্জন লীলাটাই আমাদের উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। সব কিছুর মূলে হলো কিন্তু এইটা। কাজেই গম্ভীরা মন্দিরের মধ্যে মহাপ্রভু অনেক গম্ভীর লীলা প্রদর্শন করেছেন, আর গুণ্ডিচা মন্দিরে যে লীলা করেছেন এটা পরিষ্কার একদম আর কিছু নয়। এটা হলো আমরা যারা হরিভজন করতে চাই তাদেরকে কী করে প্রপঞ্চ মাঞ্জন করতে হয় আমাদের হৃদয়, সেটা তিনি এই গুণ্ডিচা মন্দিরের মাধ্যমে প্রদর্শন করেছেন, অন্য কিছু নয়। গুণ্ডিচা মন্দির এমনভাবে তিনি মাঞ্জন করেছেন যেটা কোনো মানুষের কোনো এটা কোনো মানুষের পক্ষে সম্ভবই না। প্রথমে তিনি বললেন সবাই প্রপঞ্চমান শুরু করো, তিনি প্রপঞ্চমান শুরু করলেন। করার পরেতে কোনো কোনো ভক্তের তার যে সেবাটা পছন্দ হলো না, তিনি এসে বলছেন এ কেরামভাবে করছো, এ তো ভালো হচ্ছে না, এভাবে করো। আরেকজনকে বললেন তুমি ভালো সেবা করেছো, তুমি অপরকে শেখাও যারা অপরে করে। তার মধ্যে তার মানে কি, ভক্তিরাজ্যে যেন একে অপরের সম্মিলিত ক্রমে সবাই যেন উন্নতি লাভ করে, হিংসা বিদ্বেষের কোনো কথা তিনি জানান না। এখন এই প্রপঞ্চমাঞ্জন লীলা করতে গিয়ে মহাপ্রভু যখন দেখছেন বললেন যে আমি এই গুণ্ডিচা মন্দির মাঞ্জন করছি, তোমরাও করো। যার ঝাঁটানো বোঝা কম হবে, যার ঝাঁট দেওয়ার পর ময়লা কম হয়েছে তাকে আমি শাস্তি দেবো, মহাপ্রভু বললেন। মহাপ্রভু বলছেন যার ঝাঁট দেওয়ার পরেতে কম ময়লা হয়েছে মানে পরিশ্রম করে নাই তাকে আমি শাস্তি দেবো। কী শাস্তি? না তাকে এই এত শয়ে শয়ে ভক্ত থেকে পিঠাপানা দিতে হবে, খাওয়াতে হবে, মহাপ্রভু শাস্তি দিলেন। এবার নিজে এই মাঞ্জন করবার পর যে সমস্ত দেখালেন সে বলো অদ্ভুত, সমস্ত এত ঝেঁটানো সব ময়লা জল ভক্তরাও সব করছে। করার পরেতে ময়লা বাইরে নিয়ে গিয়ে ফেললেন, ফেলার পরে এবার আজ্ঞা দিলেন এবার তোমরা এক কাজ করো, এবার জল আনো। যেই আজ্ঞা হলো জল আনার, ওখানে কিন্তু কেউ কোনো কথা বলছিলেন না, নামের ওখানে সবাই নামের মাধ্যমে সব কথা বলছিলেন। কেউ যদি কিছু বলতে চায় হরে কৃষ্ণ এরকম বা কোনো কথা লেখা আছে ওখানে, সমস্ত ইশারায়, কোনো সময় ওরা কিন্তু কথা বলছেন না। কেন? মহাপ্রভু ইচ্ছা নয় গ্রাম্য কথা না কইবে, গ্রাম্য বার্তা না বলবে, ভালো না খাইবে আর ভালো না, এটা মহাপ্রভুর ইচ্ছা। কাজেই কোনো ভক্তগণ কোনো কোনো কথা বলছেন না, খালি যা কিছু বলছে সংকীর্তনের মাধ্যমেই সব ইশারা করে বলছেন। ভক্তগণকে যখন জল আনতে আদেশ করলেন তখন সব ভক্ত চলে গেল নরেন্দ্র সরোবরে, সব কলসি করে করে সমস্ত জল আনতে আরম্ভ করলেন, আর মহাপ্রভু পরিষ্কার করতে আরম্ভ সুন্দর করে, বলো অদ্ভুত। খপরা ভরিয়া জল উপরে চালায়, খপরা মানে মগের মতো সব নিয়ে উপরে মারছেন, সমস্ত উপরের ভিত ফিত প্রস্তর ধুয়ে একেবারে নিচে চলে আসছে, পরিষ্কার মানে এমন পরিষ্কার
চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখছেন মহাপ্রভুর যে এই পরিষ্কারের যে এই পদ্ধতি, পরিষ্কার করবার পর কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখছেন যে মহাপ্রভু এমনভাবে পরিষ্কার করলেন যেন মনে হচ্ছে নিজের নির্মল হৃদয় বাহিরে মেরিল, প্রপঞ্চ এমন তিনি পরিষ্কার করলেন যেন মনে হচ্ছে মহাপ্রভু নিজের হৃদয়টা বাইরে এনে খুলে দেখাচ্ছেন এই দেখো কী পরিষ্কার, নিজ নির্মল হৃদয় যেন বাহিরে মেলিল, বাইরে মেলে দেখাচ্ছেন এইরকম পরিষ্কার করতে হবে, তবে সেখানে ভগবান এসে বসতে পারে, নাহলে ভগবানের কোনো আসবার কোনো সম্ভাবনাই নাই এই কথা। আর যখন জলের দ্বারা এই সব পরিষ্কার হচ্ছিল তখন এক গৌড়ীয় ভক্ত, সরল গৌড়ীয় ভক্ত কী করল, এক কলসি জল নিয়ে মাটির কলসি ঘড়া নিয়ে মহাপ্রভু পায়ে গিয়ে ঢেলে দিয়ে এলো। এতে মহাপ্রভু কী করলেন, দুঃখ পেলেন, আমাদের মনুষ্য লীলা করছেন তো, এই দুঃখ পেয়ে বলছেন দেখো এই ভগবান জগন্নাথের মন্দিরে আমার পায়েতে জল দিল, আমি কোথায় যাবো বলো তো নরকে, হ্যাঁ স্বরূপ এদিকে এসো, এই দেখো কী করছে আমার পায়ে জল দিল, এই ভগবানের মন্দিরে আমি কোথায় যাবো বলো, এই লীলা করছে করে। তারপরে স্বরূপ গোসাই কী করলেন, সেই ভক্তকে ঘাড়ে ধরে বাইরে যা বাইরে যা ফেলে দিয়ে ফেলে দিয়ে আসো, আবার কান্নাকাটি আরম্ভ করলেন, কান্নাকাটি করে যা হয়েছে ভুল হয়েছে করে ফেলেছি, আবার তাকে ভেতরে প্রবেশ করালেন, এইভাবে প্রবেশ করিয়ে নিলেন। এইভাবে মহাপ্রভু গুণ্ডিচা মঞ্জন লীলার মাধ্যমে আজকে সম্পূর্ণরূপে আমাদের হৃদয়কে কীভাবে নির্মল করলে পরে ভগবানের বসবার আসন হতে পারে সেই ধরনের বিচিত্র লীলা তিনি আমাদের দেখালেন। শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর তার তিরোভাবতিথি কালকে অনেকে পালন করেছেন, আজকে এইসব বড় বিচিত্র আমাদের। আবার নেত্রোৎসব, এবছরে নেত্রোৎসব আজকে হওয়ার কথা আজ কালকেই পড়েছে, নেত্রোৎসব কালকে পড়েছে, রথযাত্রার আগের দিন পরে কিন্তু কালকে পড়েছে। এখন এইভাবে ভক্তিবিনোদ ঠাকুরের সম্বন্ধে বিস্তৃত কথা বলবার সময় যদিও নাই, তথাপি একটা সিদ্ধান্ত স্থাপন করা উচিত, সেটা হলো এটা কোনো কাকতালীয় বিষয় নয় যে গদাধর পণ্ডিতের তিরোভাব এবং শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের তিরোভাব একই তিথিতে, এটার মধ্যে একটা বিশেষ তাৎপর্য আছে, গভীর রহস্য আছে। রহস্যটা এই যে যিনি সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর গৌড় শক্তি আর যিনি গদাধর পণ্ডিত আছেন তারা এক এবং অভিন্ন, কী করে জানলেন যদি কেউ বলে কী করে বুঝলেন, আমাদেরকে পেছনে চলে যেতে হবে। ভক্তিবিনোদ ঠাকুর তাকে যখন দর্শন করতেন, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ জানাচ্ছেন, যখনই ভক্তিবিনোদ ঠাকুরের দিকে তাকাতেন তিনি দেখতেন রাধারানীকে। প্রভুপাদ নিজে বলছেন, তিনি নিজে বলছেন যখনই আমি ভক্তিবিনোদ ঠাকুরের দিকে তাকাতাম আমি দেখতে পেতাম রাধারানী স্বয়ং। আর আমাদের দর্শন কি, বাবা দর্শন, বাবা এটা আমার বাবা, জড় দর্শন, কিন্তু প্রভুপাদ কোনোদিনই তাকে বাবা বাবা বুদ্ধিতে বিচার করেন না। ছোটোবেলা থেকে তিনি তার দিকে দর্শন করলেই, চার চরণ দর্শন করলেই সেখানে কাকে দেখতে পেতেন, শ্রীমতী রাধারানীকে দেখতে পেতেন। এর মধ্যে অনেক রহস্য আছে, গদাধর পণ্ডিত গৌরশক্তি এবং ভক্তিবিনোদ ঠাকুর তিনিও গৌরশক্তি, কিন্তু বাইরের দৃষ্টিতে তিনি ভক্তিবিনোদ ঠাকুর হিসাবে এসছেন আর গদাধর পণ্ডিত গৌরলীলায় এসেছিলেন। কিন্তু জেনে রাখতে হবে এই একতা, এর মধ্যে যে একটা গভীর রহস্য আছে এটা বোঝাবার জন্য তারা দুজনেই একই তিথিতে প্রায় একই সময়ে তিনি দেহরক্ষা করেছিলেন। এখন গদাধর পণ্ডিতকে রাধারানী বলা হয়, যে গদাধর পণ্ডিত রাধারানী যেমন প্রতি অনেক কথায় তিনি কী করতেন, কৃষ্ণের প্রতি রেগে যেতেন, কৃষ্ণের প্রতি তিনি কী করতেন, লীলা দেখাতেন ইচ্ছা করে, এগুলো লীলা করতেন। এখন গদাধর পণ্ডিতের কিন্তু তা নাই, গদাধর পণ্ডিতের সঙ্গে যদি মহাপ্রভু একটু মজা করে গদাধর কেঁদে ফেলে,
এই বোধহয় আমাকে ছেড়ে দেবে। গদাধরের সবসময় অনুকূল ভাব, কিছু শ্রীমান হাতাদির মধ্যে বাম্য ভাব, বাম্য প্রেমের এটা হচ্ছে বৈশিষ্ট্য। প্রেম জগতের এটা গোপীর গভীর বৈশিষ্ট্য, যেখানে গভীর প্রেম থাকে সেখানে কুটিলতা থাকবে। কুটিলতা মধ্যে আমাদের জড়জগতে কুটিলতা নয়, সে কুটিলতা মিষ্টি সেখানে থাকে। সেই জন্য শ্রীল রূপ গোস্বাইপাদ লিখেছেন রসামৃত সিন্ধুতে, অহে রীব গতিহি প্রেমণা স্বভাব কুটিল ভাবে। প্রেমের স্বভাবই হলো সাপের মতো জিগজাগ। প্রেম যখন গাঢ় হয় তখন তার গভীর, আমি সাধারণ প্রেমের কথা বলছি না, জড়জগতের প্রেম যারা আছে তারাও কুটিলতা করে, নায়ক নায়িকার মধ্যে হয় অত্যন্ত। আর এটা তো অপ্রাকৃতিক জগতে, সেখানে বলছেন সাপের মতো গতি। সাপ যেমন একা বেকা হয়ে চলে, সাপ যেমন একা বেকা হয়ে চলে, সেই রকমভাবে সাপ যেমন একা বেকা হয়ে চলে, ঠিক সেই রকমভাবে রূপ গোস্বাইপাদ বলছেন, অহে রীব গতিহি প্রেমণা স্বভাব কুটিল ভাবে। সাপের মতো গতি হয় প্রেমের, আর স্বভাব অত্যন্ত কুটিল, এটা নিয়ম। শ্রীমতী রাধারানীর মধ্যে প্রেমের বাম্যভাব অত্যন্ত বেশি পরিমাণে দেখা যায়, কিন্তু গদাধর পণ্ডিতের মধ্যে বাম্যভাব তো একেবারে নেই, অনুকূল ভাব। যদি গৌরাঙ্গ কোনো মতে তিনি তাকে রাগাতে যান, যাতে গৌরাঙ্গ তাকে রাগা, কিন্তু রাগেন না। অনেক এসব বৈশিষ্ট্য আছে। এখন গদাধর পণ্ডিত যদি রাধারানী হন, তাহলে গৌরাঙ্গ মহাপ্রভু তো বলছেন যে রাধারানীর অঙ্গকান্তি সোনার বরণ, আর তার ভাবটা চুরি করেছেন, করেছেন তো গৌরাঙ্গ মহাপ্রু কী কী চুরি করেছেন? বলছেন গৌরাঙ্গ মহাপ্রু রাধারানীর যে ভাবটা আর তার অঙ্গকান্তি দুটো চুরি করেছেন, এটা আমরা জানি। তাহলে ভাব যদি চলে গেল, অঙ্গকান্তি চলে গেল, তাহলে কী, হ্যাঁ, অঙ্গের বরণ চলে গেল, অঙ্গের বরণ সোনার বরণ এটা চলে গেল। এটা চলে যাওয়ার পর গদাধর পণ্ডিতের পরে আরেকজন আছেন, গদাধর দাস, যার নাম হলো গদাধর দাস, অনেকেই জানে না। সেই গদাধর দাস ইনিও কিন্তু রাধারানীর একটা অংশ, এটা অনেকেই জানেন। গদাধর দাসের পাঠ কোথায় ছিল, শ্রীপাঠ? গদাধর দাসের শ্রীপাঠ কোথায় ছিল? কলকাতায় দক্ষিণেশ্বর যাওয়ার আগে আড়িয়াদহ বলে একটা জায়গা আছে, সেইখানে এনে দহ, তার পাঠ এখনও আছে। আর পানিহাটিতে ছিল রাঘব পণ্ডিতের পাঠ, পানিহাটি, বুঝে গেল, এটা ছিল পাঠ, কাছাকাছি, বেশি দূর নয়। এই গদাধর দাস, তার এত ক্ষমতা ছিল, মুসলমান ব্যক্তিরা তার দর্শন মাত্রে প্রেম পেতেন। যে মুসলমান দেখলে গলা কেটে দেবে, কোনো কথা শুনবে না। তার বাড়িতে চলে গেছেন গদাধর, গিয়ে বলে ওরা, এবং বলছেন কৃষ্ণ বল, যে কাজী সঙ্গে সঙ্গে জাত নিয়ে নেয়, রেগে যায়। গদাধরকে দেখে বলে, গদাধর তুমি এখন এখানে? বলে হ্যাঁ, তোমাকে নাম বলাবার জন্য এলাম, নাম বলো তুমি তো। সেই তখন বলছেন হরে কৃষ্ণ কালকে বলবো, বলে আজকেই তো বলে ফেললে, হয়ে গেল, আজকেই তো বলে ফেললে, তারপর রাগ করতে পারছে না। এই যে অঙ্গের যে কান্তি, যে তেজ বেরোয়, এই তেজটা হলো এই গদাধর দাস। তাহলে রাধারানীর ভাব চুরি করলেন গৌরাঙ্গ, তার অঙ্গের যে বরণ এটা চুরি করলেন গৌরাঙ্গ, সোনার বরণ। তারপরে গদাধর দাসের মধ্যে রয়ে গেল অঙ্গকান্তি, যেটা গদাধর দাস রূপে এলেন, ইনিও রাধারানীর এক অংশ। আর গদাধর পণ্ডিত হইলে আসল রাধারানী, রাধারানী আছে আমাদের মধ্যে, অনেকে মনে হতে পারে গদাধর পণ্ডিতের মধ্যে তো সেই সব চলে গেল ওসব, কিন্তু অপ্রাকৃত জগতের যে বিচারগুলো যদি আমরা বুঝতে পারি, তাহলে গদাধর পণ্ডিত এরকম লীলা করলেও তার মধ্যে কিন্তু কিছু অভাব নেই। আমাদের অনেকে মনে হতে পারে গদাধর পণ্ডিত চলে গেল তো, তাহলে অঙ্গকান্তি চলে গেল, ভাব চলে গেল। আরে আমি এ কথা উপনিষদ থেকে আগেও বলেছিলাম যে পূর্ণ জগতের বিচার হলো পূর্ণস্য পূর্ণ মাদায়ো পূর্ণমেব অবশিষ্য, এ কথা বলেছিলাম।
পূর্ণস্য পূর্ণম আদায় পূর্ণমেব অবশিষ্যতে, পূর্ণ বস্তু থেকে পূর্ণ বস্তু নিয়ে নিলে পূর্ণমতে অবশিষ্ট থাকে। কাজে বাহ্য দৃষ্টিতে লীলার কারণে গদাধর পণ্ডিত একেবারে বাচ্চা বয়স থেকে গৌরাঙ্গের সঙ্গে রয়েছেন, ওতপ্রোতভাবে গৌরাঙ্গ আর গদাই একসঙ্গে, কোনো আলাদা কিছু নয়। আর এই অবস্থায় আমরা তাহলে গদাধর পণ্ডিতের মধ্যে কিছু অভাব আছে, তিনি পূর্ণ রাধারানী নয়, এ ধরনের বিচার হলে অপরাধ হয়ে যায়। অর্থাৎ তিনি রাধারানী আছেন কিন্তু বাহ্য দৃষ্টিতে লীলা করেছেন, এগুলো নিয়ে নিয়েছেন, তারপরেও তিনি আছেন কিন্তু বাহ্য প্রকাশে আমরা দেখতে পাচ্ছি না, পার্থ প্রকাশে দেখা যাচ্ছে না, এই হলো কথা। কাজেই প্রপঞ্চ মাঞ্জন লীলা যেটা ভক্তিমঠ ঠাকুর আবিষ্কার করেছেন, আর গুণ্ডিচা মাঞ্জন লীলার যে কথা বলা হলো, সামান্য কিছু স্পর্শ করলাম গদাধর পণ্ডিত আর ভক্তিমঠ ঠাকুরের, এছাড়া আর কোনো উপায় নেই, সময় সংক্ষেপ। তাহলে আমরা যখন চমস ঋষির কাছে প্রশ্ন করেছিলেন, কে? নিমি মহারাজ। নিমি মহারাজের প্রশ্ন ছিল কি? নিমি মহারাজ প্রশ্ন করেছিলেন, ভগবন্তম হরিম প্রায়ো ন ভজন্তি আত্মবিত্তমহ তেষাম অশান্ত কামানম কা নিষ্ঠা বিজিতাত্মনঃ। এই যে অজিতেন্দ্রিয় ব্যক্তিগণ যাদের ভগবানের প্রতি কোনো নিষ্ঠা একেবারেই নেই, একেবারেই নেই, হ্যাঁ চায় না, এই এই যে ব্যক্তিগণ এরা অশান্ত, কেন অশান্ত কেন বলা হলো, অশান্ত কেন বলা হলো? চৈতন্য পরিষ্কার বলা আছে, কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত, আর যারা উল্টো তারা অশান্ত, বোঝা গেল না? ভক্তি মুক্তি সিদ্ধিকামী কি বলা আছে? ভক্তি মুক্তি সিদ্ধিকামী সকলেই অশান্ত, এ বলা আছে পরিষ্কার কথা, ভক্তি মুক্তি সিদ্ধিকামী সকলেই অশান্ত, কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত। তাহলে তোমার মধ্যে অশান্ত অবস্থা থাকবে, এখন এটা এড়াতে পারবে না, এখন কর্তব্য একটাই, যত পরিমাণে তুমি হরিকথা শুনবে কীর্তন শুনবে, যত গুরু বৈষ্ণবের কাছে থাকবে পালাবার চেষ্টা করবে না, ঘর বন্ধ করে ভেতরে পালাবার, যত কাছে থাকবে গুরু তাদের স্নেহ পাবে, খুব শীঘ্রই তোমার কেটে যাবে, আর যত পালাবার চেষ্টা করবে লোকাবে তত তুমি মরবে, কোনো লাভ হবে না, চেষ্টা করবে গুরু বৈষ্ণবের সামনে থাকতে, যেন আমাকে যারা দেখতে পায় আমি কি করছি না করছি, একটু চালাকি করবেন, করলেই ব্যাস শেষ, তার আর কোনো রাস্তা থাকবে না। এই জন্য ভক্তি মুক্তি সিদ্ধিকামী সকলই, ভক্তি মানে যার ভোগের বাসনা, এটা চাই ওটা চাই, ভোগের বাসনা যায় কিছুই জানে না, আর ভোগের বাসনা যাদের আছে তারা সাগে স্বাভাবিকভাবে তারা ক্রুদ্ধ হয়ে যায়, কেন হয়? কামনা বাসনা যদি পূর্ণ না হয় রেগে যাবে, এটা তো স্বাভাবিক, গীতাতে বলেছ, ধায়ত বিষাণ পুংসাম সংগস্তে উপজাতে সংজাত সংজাত কাম কামাত ক্রোধ অভিজাতে ক্রোধাৎ ভবতি সন্মোহ সন্মোহাৎ স্মৃতিবিভ্রম স্মৃতিবিভ্রংসাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ পুনঃসম। ধায়ত বিষয়, যখনই বিষয়ের প্রতি আমার মন ছুটবে ওই বিষয়টাকে আমার চাই, যদি না পাই তাহলে আমার রাগ হয়ে যাবে, বাধাপ্রাপ্ত হলো তো কামনা, কামনার প্রতি আমার মন ছুটছে, কামনা বাসনার প্রতি মন ছুটছে, এটাকে যদি কেউ বাধা দেয় এই করতে পারবেন, তখন ক্রোধ হয়ে যাবে, ক্রোধ হয়ে যাবে, বাধাপ্রাপ্ত হলো। কাজেই ভক্তি মুক্তি যারা ভক্তি ভোগ বাসনা আছে কামনা বাসনা তারা তো অশান্ত তো বটে, আবার যারা মুক্তি চায়, মুক্তি কেন মুক্তি চাও, মুক্তি দিয়ে কী করবে, যদি জিজ্ঞাসা করো মুক্তি দিয়ে কী করবে, মুক্তি মানে কি? অনেকেই জানে না, মুক্তির অনেক রকম ব্যাখ্যা অনেকে করেন, বাস্তবিক মুক্তির মানে হলো, বাস্তবিক মুক্তি যদি শুনতে চাও তাহলে গৌড়ীয় সিদ্ধান্ত অনুযায়ী, গৌড়ীয়গণের সিদ্ধান্ত অনুযায়ী মুক্তি কথা তার অর্থ হলো স্বরূপেণ অবস্থিতিতে মুক্তি, এটা সন্দর্ভে তো বলছেন চৈতন্য আছে, মুক্তির হেত্বা অন্যথা রূপম, মুক্তির হেত্বা অন্যথা রূপম
স্বরূপেণ ব্যবস্থিতির মুক্তি, মুক্তির হিত্বা অন্যথা রূপম, অন্য কোনো রকমভাবে চিন্তা না করে মুক্তির হিত্বা অন্যথা রূপম, যখন স্বরূপেতে তুমি অবস্থিত হয়ে যাবে তখন সেটাকেই মুক্তি বলে। স্বরূপ কাকে বলে? জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। এটা যেদিন উপলব্ধি করবে, মুখে বললে হবে না, মুখে অন্তর থেকে উপলব্ধি করতে হবে। যখন কেউ অন্তর থেকে এটা উপলব্ধি করতে পারবে জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস, সেটাকে বলা হয় হচ্ছে স্বরূপ সিদ্ধি। এটা কী বলে? স্বরূপ সিদ্ধি, হয়ে গেল, তুমি সিদ্ধ লাভ করেছ। কিন্তু এটা হওয়া খুব কঠিন। ওই জন্য আমাদের গৌড়ীয় দর্শনের বিচারে মুক্তির হিত্বা অন্যথা রূপম স্বরূপেণ ব্যবস্থিত মুক্তি, নিজের স্বরূপে অবস্থিত হয়ে যাও, অর্থাৎ নিজে অনুভব করে নাও যে তুমি হচ্ছে কৃষ্ণের নিত্য দাস, হাড়ে হাড়ে উপলব্ধি করে নাও, তখন তোমার মুক্তি হবে। আর বাকি মুক্তি কথার আর ব্যাখ্যা জগতে অনেক রকম করে। যারা সংসারের জ্বালায় জর্জরিত হয়েছেন, একেবারে জ্বলেই আছেন, সংসার থেকে মুক্তি চান, সংসার থেকে মুক্তি চান তারা, এই যে সংসারের জ্বালা পোড়া এটা থেকে মুক্তি লাভ করার জন্য তারা একটা ব্যবস্থা করে, তারা করতে চান। এরা এক ধরনের মুক্তি ওরা মনে করেন, এটা বাস্তবিক কিন্তু মুক্তি নয়। অর্থাৎ ত্রিগুণাতীত ভূমিকায় যাওয়া কিন্তু যাবে না, ত্রিগুণাতীত ভূমিকায় তারাই যেতে পারবে। কারা কারা ত্রিগুণ ত্রিগুণের অতীত কে হতে পারবে? তারা কিন্তু মনে করছে এ সংসারের এত জ্বালা পোড়া, আর একটু বাইরে যাবো, আর সব সমস্যায় থাকবো না, আর জড়াবো না, এরা চেষ্টা করছে কিন্তু পারবে না। কেন পারবে না? তারা পারবে না এই কারণে, গুণাতীত ভূমিকায় যাওয়ার জন্য যে ব্যবস্থাটা করা দরকার, বোঝা গেল? আমি বৃন্দাবন যাব, আরে বৃন্দাবন যেতে গেলে আমাকে তো সেরকম বুঝে করতে হবে কোন রাস্তায় আমি যাব, বা যদি আমি কোনো গাড়িতে যাই কীভাবে যাব, সব ব্যবস্থা, টিকিট চাই তো, ওটা ওরা জানে না। ওরা সংসারের জ্বালা পড়ার থেকে বেরোতে একটা একটা বিচার করছে মনে মনে, কিন্তু ওরা কীভাবে বেরোতে হয় সেটা সেটা জানে না। এটা ভাগবতী মহাপুরাণে বলে দিয়েছেন, ভাগবতী মহাপুরাণ বলছেন এরা গুণাতীত ভূমিকায় যাবে কি করে? বলছেন রজস্তমস্য সত্যেন, রজস্তমস্য সত্যেন সত্যঞ্চ উপশমেন চ এতৎ সর্বম গুরু ভক্তা পুরুষহি অঞ্জসা জয়। কি বলছেন? রজকে তম দিয়ে, তমকে রজ দিয়ে নাশ করো, তোমার মধ্যে যে তমগুণ আছে এটাকে রজগুণ দিয়ে এটাকে কমাও, ধমাবার চেষ্টা করো, আর রজগুণ তাকে শতগুণ দিয়ে কমাবার চেষ্টা করো। বোঝা গেল? যে তমগুণটা আছে তমগুণকে রজগুণ দিয়ে এটাকে কমাও, আর রজগুণটাকে শতগুণ দিয়ে কমাও। যখন তোমার সাত্ত্বিক ভাবটা পরিস্ফুটন হবে, তোমার হৃদয়ে সাত্ত্বিক ভাবের একটা ব্যাপার, যদিও এটা শুদ্ধ সাত্ত্বিক নয়, সাত্ত্বিক ভূমিকা, আর সেই সাত্ত্বিক ভূমিকাতেও তুমি কিন্তু ত্রিগুণাতীত ভূমিকায় যেতে পারবে না। বোঝা গেল না? যখন তুমি তমগুণকে হারিয়ে দিলে, তমগুণকে কমালে, দমিয়ে দিলে, রজগুণকে তমগুণকে দমিয়ে দিলে, রজগুণকে দমিয়ে দিলে, এবার শতগুণ তোমার প্রাধান্য পেল, শতগুণ এসে গেল, কিন্তু এই শতগুণ আসার পরেও তোমার কিন্তু মুক্তি হবে না, কারণ শতগুণটাও বন্ধনের কারণ। এই শতগুণটাকে কাটতে হবে কী করে? শুদ্ধ শত দিয়ে। যেমন লোহা লোহাকে কাটে, লোহা অন্য কিছু দিয়ে কাটা যায় কি? হিন্দিতে একটা কথা আছে, লোহে লোহে কো কাটতা হয়, লোহা দিয়ে লোহাকে কাটতে হয়, লোহাকে অন্য কিছু দিয়ে কাটা যায় না, বাঞ্ছা করবে। তাহলে দেখা গেল ঠিক সেরকমভাবে শতগুণকে শতগুণ দিয়ে কাটতে হবে। সেটা কীভাবে কাটবে সেইটার পদ্ধতি বলছেন, রজস্তমশ্চ সত্যেন সত্যঞ্চ উপশমেন চ, সত্যকে উপশম দিয়ে কাটো। উপশম মানে, উপশম মানে হলো গুরু বৈষ্ণবের আনুগত্যে ভজনের চেষ্টা করো, বিভিন্ন তিথি উপবাস যে আছে, একাদশী আদি জন্মাষ্টমী এগুলো সব পালন করো, এটাই হলো তপস্যা। উপশমেন, উপশম মানে তোমার উপশম মানে হচ্ছে রোগের রোগের সেরে যাওয়ার ব্যবস্থা। উপশমনে কিছু কিছু সুবিধা হয়েছে বলো না,
ওষুধটা খেয়ে দেখে সুবিধে হয়েছে, মানে উপশম, মানে উপশম হয়েছে কি না। তো উপশমটা কিসের উপশম? উপশমটা মানে হলো যে তোমার যে অনর্থ রয়েছে, যেগুলো জ্বালা পড়া, ওটা কোনো কমলে কি না। তাহলে এই উপশমটা কী করে হবে সেটা উত্তর ভাগবতে ভগবান সুখদেব গোস্বাই বলছেন, রজকে তমকে রজ দিয়ে দমিয়ে দাও, রজকে সত দিয়ে দমিয়া, আর সত্যঞ্চ সত্যকেও নাশ করতে হবে। কি করে? উপশম এনে চ, উপশম গুরুদেব যে ওষুধ দেবে, গুরুদেব যে ওষুধ দেবে সুবিধা হওয়ার জন্য, সে ওষুধটা খাও। সেটা কি? তীব্র সকালবেলা ওঠো, ভগবানের আরতি দেখো, কীর্তন হরিকথা, মহাপ্রসাদ পাও, আচরণ ঠিক করো, প্রতি পদে তুমি আগুনের মতো জ্বলন্ত ব্রহ্মচর্য পালন করো। লোক দেখানো ব্রহ্মচর্য করবে না। এই করতে করতে তুমি একটা এত বিরাট ব্যক্তিত্ব হয়ে যাবে যার সামনে জগৎ মাথা নিচু করবে, জগৎ মাথা নিচু করতে বাধ্য হবে। এরকম একটা অবস্থায় যাওয়া যায়, সবে আমাদের সম্ভাবনা আছে। তাহলে সত্যঞ্চ উপশমে এনেছ, শতগুণকে উপশমের দ্বারা, অর্থাৎ গুরুদেব যে ওষুধ দিচ্ছে উপশমের জন্য, রোগ তোমার সেরে যাবে। জন্মাষ্টমী ঠিক করে পালন করবে, জন্মাষ্টমী থেকে আরম্ভ করে রাধাষ্টমী, বামন দ্বাদশী, একাদশী, সব তিথি, গৌর পূর্ণিমা সব পালন করো, নিত্যানন্দ ত্রয়োদশী সব পালন, যত কঠিন হোক, কষ্ট হলেও, কিন্তু গুরু বৈষ্ণব আনুগত্যে, আনুগত্য হলে কী হবে সেটা ফল পাওয়া যাবে। আর যদি গরু বৈষ্ণব আনুগত্য না করে কোনো ফল পাওয়া যাবে, ফল মানে জড়ও ফল পাবে, বোঝা গেল। যদি গুরু বৈষ্ণবের আনুগত্যইগুলো করি তাহলে আমি আসল ফল পাব, আর যদি আমি এমনি করি, এমনি করে এমনি ফল পাব, তোমার কিছু টাকা পয়সা আসবে, সুবিধে হবে, জড়ো সুবিধে হবে, ভক্তি পাবে না। এই না বলছেন, রজস্তমস্য সত্যেন সত্যঞ্চ উপশমেন, সত্যঞ্চ উপশমেন চ এ তৎ সর্বম গুরু ভক্তা, গুরুচরণে, সদ্গুরুচরণে, অসদ্গুরুচরণে ভক্তি বলে কিছু হবে না। কালকে লোকটা এসেছিল না, এই যে জার্সি আমেরিকা থেকে, সে কী বলল, ওদেরকে বলছে তুই যদি এই গুরুচরণে ভক্তি করিস তোর তো ভক্তি দূরের কথা, তোর সর্বনাশ হয়ে যাবে, তুই পশু হয়ে যাবে জীবনে। এই বদ্ধগুরুর, বদ্ধগুরুর যদি আনুগত্য করিস তোর জীবনটা দুর্বিষহ হয়ে যাবে। ও কিন্তু ওপেনলি বলছে ওই মঠেতে, তোর গুরুদেবের যে আনুগত্য, আমি তো অবাক, এক্ষুনি মারামারি লেগে যাবে, কী বলেন কি বলো, বলুক, বলে তো এই গুরু তো মুখদর্শন, বলছে আনুগত্য দূরের কথা, এই গুরু যদি মুখদর্শন করিস তোর সর্বনাশ হয়েই গেছে আরও হবে। এভাবে বলছে কালকের লোকটা, সমন গোস্বামী মাঝে শিষ্য পুরনো, বাচ্চা বলার থেকে ভজন করছে, কথাটা ঠিকই বলেছে। আমরা ওপেনলি আর এরকম দা তো বলতে পারবো না, যাই হোক, বলা উচিতও নয়। তাহলে সদ্গুরুর আনুগত্যের দ্বারা এটা হতে পারে, অসদ্গুরু আনুগত্যের কথা বলে না। এত সর্বম গুরু ভক্তা, গুরু ভক্তা গুরুতে, অর্থাৎ গুরুচরণে ভক্তা, সপ্তমী বিভক্তি, কারক বিভক্তি সপ্তমী, গুরু ভক্তা পুরুষহি অঞ্জসা জয়, অঞ্জসা মানে চুটকি লাগিয়ে জয় করে যাবে। তার দেখো কেরাম ভাই বলছে, তোমার যে লড়াই আর তো প্রথমেই শুরু করলাম যে অনর্থ, অনর্থকে কাটাবার জন্য জন্ম জন্ম চলে যাচ্ছে, অনর্থকে, খালি অনর্থকে কাটাবার জন্য, খালি অনর্থ, এটা জন্ম জন্ম চলে গেল, ভজন কিছু হল। আর এই অনর্থর বাইরে যাওয়াটা ভজন নয়, আমরা মনে করি অনর্থ করে বাবা মানে বিরাট ভজন হয়ে গেল, না, অনর্থ কাটানো মানে ভজনের আবার শুরু হবে, কিন্তু এটা লোকে বোঝে না, অনর্থ কাটানো আবার ভজন আবার শুরু হবে, অনর্থ ঠিক এটা বোঝে না, মনে করো অনর্থ কাটিয়ে দিল। তাহলে গুরু বৈষ্ণবের আনুগত্যে অনর্থের বাইরে যাওয়া, আর বাইরে গিয়ে আসলে গুরু বৈষ্ণব আনুগত্যে হরিভজন করা, এইসব। তো যখন এই হরি যেই রাজা অর্থাৎ নিমি মহারাজ যখন প্রসন্ন এই প্রশ্ন করেছিলেন, বিগত দিনও আলোচনা করা হয়েছিল, ভগবন্তম হরিম প্রায়ু ন ভজন্তি আত্মবিত্তম তেষাম অশান্ত কামানম কা নিষ্ঠা অজিতাত্মন, অজিতেন্দ্রীয় ব্যক্তিগণের তাহলে কী নিষ্ঠা। এটা বলতে গিয়ে চমশ্রেষি প্রথমেই বর্ণ এবং আশ্রম কী কী করে এসছে, প্রত্যেকের চরিত্র স্বভাব তার পূর্বজন্মের সংস্কার অনুযায়ী কীভাবে হয়েছে, এই সম্বন্ধে কিছু গোপন কথা বলছেন। ইনি যদি এগুলো না বলেন তাহলে আমরা বলবো মুড়ি মিছরি একদম, তাই কি না।
চমস ঋষি যদি এগুলো না বলেন, আমরা মনে করো মুড়ি বিছিয়ে একই দর, এইটা মনে করো মুড়ি বিছিয়ে একই দর, এটা হয় না। এই জন্য চমস ঋষি বলছেন যে ভগবান থেকে এই চতুর্বর্ণ এবং আশ্রম এগুলো এসছে, ভগবানই এগুলো ব্যবস্থা করেছেন। কেন করেছেন বলে, করেছেন এই কারণে যাতে জগতের মঙ্গল হয়, যাতে জগতের মঙ্গল হয়, সেই জন্য তিনি জগতের এই ব্যবস্থাগুলো করেছেন, চতুর্বর্ণ এবং আশ্রমকে ভাগ করে সমাজের সিস্টেম, এটা যেন অত্যন্ত বিজ্ঞানভিত্তিকভাবে সমাজের যে সিস্টেমটা, এটা যেন অত্যন্ত বিজ্ঞানভিত্তিকভাবে চলতে পারে, এখন যেটা সম্পূর্ণ ভেঙে গেছে, বর্ণ এবং আশ্রমে কোনো মাথামুন্ডু নাই, সব ছেড়ে গেছে, সব শেষ, সব শেষ, নষ্ট। এখনও থাকতে পারে, গোপনে আছে, কিন্তু সমাজকে দেখলে পরে বুঝতে পারবেন। আর সেগুলো ব্রাহ্মণকে, ক্ষত্রিয়কে, বৈশ্যকে, শূদ্রকে, তাদের অধিকার নির্ণয় কে করবে? এখন তো আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাটা বলতে হবে, এখন এইটা বললে আপনার ভালো, অন্য কথা বলতে পারবেন। যদি কোনো অধিকারী ব্যক্তি থাকে, তিনি ওগুলো বলতে পারবেন না, তিনি হরিকথাতে বলবেন, ওদের ব্যক্তিগতভাবে ওগুলো বলা হয়, ওরা শুনবে না, ওরা ধরেই নেবে ইনি হচ্ছে শত্রু যেগুলো বলেন। কাজেই রবি ঠাকুরের এই কবিতাটাই বলা ভালো, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, আমরা সবাই রাজা। সেখানে একটা ফ্যামিলিতে যদি দেখো সবাই রাজা, সেই ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে, হবেই হবে, এ কোনো একটা নির্ভুল সিদ্ধান্ত। যদি একটা ফ্যামিলিতে সবাই রাজা, ছেলে মেয়ে বই স্বামী সবাই রাজা, শালা শালি সবাই রাজা, আর ফ্যামিলি ঠিক আছে, ধ্বংস হয়ে যাবে। একটা সমাজে যদি দেখো সবাই মোরলি করছে, গেল, সমাজ আর থাকবে না, সমাজ ধ্বংস হয়ে যাবে। সবাই মাতব্বর, দেশে কেউ কাউকে মানবে না, ওই জন্য গণতন্ত্র বলা। গণতন্ত্র মানে কি? গণতন্ত্র মানে খিচুড়িতন্ত্র, গণতন্ত্র মানে কি? খিচুড়িতন্ত্র মানে সবাই রাজা, আমার অধিকার আছে, রিস্কাওয়ালা ঠেলা চালি আমি, আর একটা পণ্ডিত, বিরাট পণ্ডিত তো, তারও একই অধিকার, ওর ভোটটা এর ভোটটা একই, এর ভোটের মূল্য হচ্ছে পাঁচ পয়সা, এর ভোটের মূল্য পাঁচ পয়সা, এই হচ্ছে সুন্দর বিচার। কিন্তু আমাদের শাস্ত্রে কোনো জায়গায় বলা নেই, রামায়ণ থেকে মহাভারত থেকে উপনিষদ কোনো জায়গায়, ভাগবত কোনো জায়গায় এই খিচুড়িতন্ত্রের কথা বলা নেই, এরা বলা নেই। কিন্তু লোকে এখন এইটা কী বলো, আমরা সবাই রাজা, মন্দিরের মধ্যে দেখবে এ মুরলি করছে, ও সবাই চাইছে আমি বড়, আমার কথা মানতে হবে, আমি যা বলছি ও কিন্তু ভুল বলছে, এরা ওইটি মানতে হবে, কেন ইনচার্জ, ও মালিক না, না তোমাকে দেখিয়ে দেবে, তোমার বারোটা বাজিয়ে দেবে, এইরকম হিংসা বিদ্বেষ সর্বত্র, এরা আর কী ভজন করবে তাহলে, প্রথম থেকে হিংসা বিদ্বেষ এইটি শিখেছে, এরা কী হরি ভজন করবে, আমি কি বুঝি না কেন এলো ভজনে আসার দরকার কী, খন্ত গোস্বামী মহারাজ সংসারে ভালো থাকতো, বাবা মায়ের সেবা করলো না, এখানে এসে এইসব উল্টোপাল্টা করছে। কাজেই এখানে আমি আলোচনা করেছিলাম, চমসৃষ্টি বলছেন মুখ বাহু উরু পাদেভ্য পুরুষস্য আশ্রমৈষহ চত্যার যজ্ঞিরে বর্ণা গুণৈর বিপ্রাদয় পৃথক। এইভাবে বর্ণ এবং আশ্রম কীভাবে তৈরি হয়েছে এর একটা বিস্তৃত কথা আমি বিগত দিনে আলোচনা করেছি। যাই হোক, আর গীতাতেও ভগবান বলছেন চাতুর্বর্ণ মায়া শ্রেষ্ঠম গুণকর্ম বিভাগশ তস্য কর্তারম ওপি বৃদ্ধিমাম অকর্তরম অব্যয়ম। আমি চতুর্বর্ণ সৃষ্টি করেছি সমাজকে সুন্দরভাবে পরিচালনার জন্য। কোনো একটা শূদ্র বৃন্দাবনে হয়েছিল, বৃন্দাবনে আজ থেকে 35-40 বছর আগে একটা আন্দোলন শুরু হয়েছিল, সব নিচু জাতির ব্যক্তি ওখানে, কে আমি আর মনে নাই, তখন কে প্রধানমন্ত্রী হয়েছিল আমার মনে নেই, সে অবধায় চামার ছিল প্রধানমন্ত্রী। এখন একটা আন্দোলন শুরু হয়েছিল, সব যারা যারা রাস্তা ঝাঁট দেয় ভাঙি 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 বোঝো, ওরা আন্দোলন শুরু করলো, বললে মন্দিরের পূজারি এরা এখন বাইরে যাবে, ওরা ঝাঁট দেবে, আমরা এখন পুজো করব। বলছে অনেক হয়েছে, আমরা অনেক করেছি ঝাঁট দেওয়া, এবার মন্দিরে যারা আছেন ব্রাহ্মণ ওরা বাইরে যাবেন, ওরা ঝাঁট দেবেন, আমরা এখন কেন সব এক,
সব এক, ব্রাহ্মণ চন্টাল ভাই ভাই সব এক, ওই জন্য মানতে হবে। আমরা কেন চিরকাল আমরা জানব ওদেরকে? এমন আন্দোলন শুরু হলো, আর তার এক এক ছাগল নেতা, এক ছাগল নেতা এদেরকে তাতাচ্ছে। এবার বৃন্দাবনে ফাঁকা যায় রাধা বল্লভ মন্দিরের সামনে একটা ফাঁকা জায়গা ছিল, ওখানে দাঁড়িয়ে সব বক্তৃতা দিচ্ছে, আর যত শূদ্র চামার সব এসে একবারে রেগে আগুন, রেগে আগুন বলে তাই তো করতে হবে। এইভাবে সে রেগে এইভাবে তাদেরকে তাতাচ্ছে। কিন্তু এটা কি ঠিক কথা? যিনি ভাঙি তিনি কি পুজো করতে পারবেন? এটা হয় সব সমান, সব সমান হয়ে গেল। আরে সমান তো বটে, সমানের কীভাবে আমার কি সমদৃষ্টি নাই? সমদৃষ্টি না মানে কি? গীতাতে যখন দুবছর যাবৎ গীতার ব্যাখ্যা হয়েছিল, এর মধ্যে ব্যাখ্যা করা আছে, যারা শুনেছেন তারা জানে। সমদর্শন মানে কি? সমদর্শন মানে হলো প্রত্যেক প্রাণীর হৃদয়েতে ভগবান বসে রয়েছেন, এই ভাবনাটা যেন থাকে, বুঝে গেল না? প্রত্যেক কেউ মেয়ে ছেলে, কেউ ব্যাটা ছেলে, কেউ শূদ্র, কেউ ব্রাহ্ম, এরকম কোনো কথা নেই। প্রত্যেকের হৃদয়েতে ভগবান পরমাত্মা বসে রয়েছেন, এই দর্শনটা যদি আসে সেটাকে সমদর্শন। আমি যেন তাকে কোনো অত্যাচার করব না, হতে পারে সে শূদ্র, ঠিক আছে, তার ক্রিয়াকর্ম সে করছে কর্ম ফলে, আমি একটা অহংকার করলাম আমি ব্রাহ্মণ, এটা হবে না, আমার কর্মফলে আমি ব্রাহ্মণ। এই সমদর্শন এটাকে বলে। সমদর্শনের মানে এই নয় ব্রাহ্মণ শুদ্ধ চণ্ডাল মুসলমান সব একসঙ্গে বসে খেতে বসে যাও, এটা নয়, এই মানেটা এটা নয় যে সব সমাজের জাতপাত সব গুছিয়ে দাও যে একসঙ্গে আমরা সব এক হয়ে যাব, এটা সমদর্শন নয়। এটা হলে, এটা যদি কেউ করে তাহলে এটা ভগবান শ্রীকৃষ্ণের বিরুদ্ধে অভিযান করছে। ভগবান শ্রীকৃষ্ণ এটা বলেন না, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এর কর্মফলে এই শূদ্র হয়েছে, এই কর্মফলে কি করতে হবে, আর কার কি কর্ম করতে হবে গীতাতে এটা ভাগ করে দিয়েছেন। শৌর্য বীর্য ধৃতির দাক্ষম যুদ্ধে অপি অপি চ পলায়নম, এটা হচ্ছে ক্ষত্রিয় ধর্ম। ক্ষত্রিয় ধর্ম তো যুদ্ধে পালাবে না, সমাজকে রক্ষা করবে, প্রতিরক্ষা করবে সমাজের আক্রমণ থেকে, এদেরকে বাঁচাবে, শৌর্য বীর্য থাকে, দান সব আছে, ধৈর্য আছে, বীর্য আছে, বল আছে। শূদ্রের বৈশ্যকর্ম হলো বৈশ্য তার কাজকর্ম করবে, বাণিজ্য স্বভাব আদি এগুলো সব করবে। শূদ্র চার বর্ণের সেবা করবে, শূদ্র এগুলো বলা আছে। এখন যদি সব এগুলো মিটিয়ে দিয়ে একটা আমি একটা সব ঝামেলা ঘুচিয়ে দিই তাহলে তো হয়ে গেল, এটা ঝামেলা নয়, এই চতুর্বর্ণ এগুলো দরকার। যাই হোক, তাহলে কি করে এই চতুর্বর্ণ এবং আশ্রমের সৃষ্টি হয়েছিল সে সম্বন্ধে বিগত দিনে কিছু আলোচনা হয়েছিল। তারপরে যে চমশ্রীজি বলছেন যে ভগবান অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক, যিনি আমাদের সর্বস্ব, যিনি আমাদের সব কিছু করছেন, ইয় এষাম পুরুষম সাক্ষাৎ আত্মপ্রভবমীশ্বরম ন ভজন্তি অবজানন্তি স্থানাৎ ভ্রষ্টা পতন্তি অধঃ, বলছেন যে ব্যক্তি এই সর্বেশ্বর সর্বমালিক সর্বদাতা করুণাময় ভগবানের সাক্ষাৎ প্রভবমীশ্বরম সাক্ষাৎ অনন্ত ব্রহ্মাণ্ডের সেই মালিক ভগবান, তাকে যদি কেউ ভজনা না করে উপেক্ষা করে তার গতি কী হবে, কী গতি হবে? বলছেন কীর্তনতেও বলছেন বসন্ত গোস্বামী মহারাজ, কী গতি হইবে কখনো ভাবি না, হরিভক্তের নিকটও যাই না, হরিবিমুখের কুলক্ষণ যত আমাতেই সব আছে। কী সুন্দর কীর্তন! কাজে এখানে বলছেন য এষাম পুরুষম সাক্ষাৎ আত্মপ্রভবমীশ্বরম ন ভজন্তি অবজানন্তি স্থানাৎ ভ্রষ্টাঃ পতন্তি অধঃ, যারা যেই হোক সে বাইরের দৃষ্টিতে বারমন, বারমন ব্রাহ্মণ না, বারমন ওজন হোক তার, ক্ষুদ্র বৈশ্য সে ভগবানকে মানে না, যদি না মানে না ভজন করে তাহলে তার যে পজিশন এই জন্মেতে কর্মফলে পেয়েছে সেখান থেকে পততির অধর অধ নিচে চলে যাবে। আপনার চেতনাটা
আপনার চেতনাটা যদি নিচে চলে যায় তার মানে আপনি পড়ে যাচ্ছেন, বুঝে গেল? কোনো মানুষের পতনের মানেটা কি? তার চেতনাটা নিচে চলে যায়। সেটা ভক্তিমন্ত ঠাকুর জৈব ধর্মতে বলেছেন না, চেতনার বিভিন্ন ভাগ, মুকুলিত চেতন, বিকশিত চেতন, সংকুচিত চেতন, বিকশিত চেতন, পূর্ণ বিকশিত জীবন, এগুলো ভক্তি কি জৈব ধর্মে, জৈব ধর্মে ভাগ করে দেখিয়েছেন। তাহলে চেতনার যদি আমার হ্রাস হয়, দিনে দিনে আমার সাধুসঙ্গ ভাল লাগে না, হরিকথাও ভাল লাগে, তার মনে হয় আমি বিপরীত দিকে যাচ্ছি, আমি বিপরীত পথে যাচ্ছি, উল্টো পথে উন্নতি হচ্ছে না। যত আমার সাধুগুরু বৈষ্ণবের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি বাড়বে, যত হরিকথার প্রতি আমার তীব্র আকর্ষণ বাড়বে, তত আমি সঠিক পথে যাচ্ছি। এগুলো সব শাস্ত্রের প্রমাণ আছে, শাস্ত্রের সব প্রমাণ আছে, একটা একটা করে দেওয়া যায় ভাগবতে, বিভিন্ন জায়গা বিভিন্ন প্রমাণ আছে। যাই হোক, সেখানে বলছেন এষাম পুরুষম সাক্ষাৎ আত্মপ্রভবম ঈশ্বরম ন ভজন্তি অবজানন্তি স্থানাৎ ভ্রষ্টা পতন্তি অধ। তারা একেবারে নিচে চলে যান, দিনে দিনে নিচে পড়ে যাচ্ছে। পরে বলছেন দূরে হরিকথা কেচিৎ দূরে চচ্যুত কীর্তন স্ত্রিয় শুদ্রাদয়শ্চৈব তে অনুকম্পা ভবাদৃশম। বলছেন যারা হরিকথা হলেই দূরে পালায়, যারা হরিকথা কীর্তন হলে শীঘ্রই পালিয়ে যায়, সে থাকে না ওখানে। এখানে বলছেন দূরে হরিকথা কেচিৎ দূরে চ অচ্যুত কীর্তন, যেখানে অচ্যুত ভগবানের কীর্তন অধৈর্য সহ্য করতে পারে না, ধৈর্য করতে পারে না, এতই তাদের বিষাক্ত লাগে ভগবানের কথা। দূরে হরিকথা কেচিৎ দূরে চ অচ্যুত কীর্তন, আর যারা স্ত্রিয় শুদ্রাদয়শ্চৈব তে অনুকম্পা ভবাদৃশাম। স্ত্রী শূদ্র যারা আছেন তাদের বেদপাঠে কোনো অধিকার নাই, এদের বেদপাঠে অধিকার নাই, ব্যাসাসনে বসবারও অধিকার নাই, এখন জোর করে বসছেন। এগুলো নিয়ম আছে, এর সম্বন্ধে পাঁচটা পাঠ বেরিয়েছে, একটা মোটা বই হয়ে যাবে এই পাঁচ চার দিন আগে, বুধবারে বেরিয়েছে, আরও দুটো খণ্ড, একটা হচ্ছে ফোর্থ পার্ট, একটা মোটা ফিফ পার্ট, ইংরাজিতে বেরিয়েছে, যে মায়েরা কেন আচার্যের কাজ করতে পারবে না, বিশেষ কোনো যারা আছেন জানুয়া মাতা, বসুধা মাতা, এদের কথা আলাদা, এদের কথা আসছে না, এগুলো সব বিচার করে বলা আছে করতে পারবেন উচিত। এখন সমাজ জোর করে করছে, সন্ন্যাস নিয়েছে মায়েরা, বজবজে একটা এ হয়েছে, কী করা যাবে, কিছু করার নেই, প্রতিবাদ করা যায় কিন্তু সময় কেউ নেই। তাহলে দূরে হরিকথা কেচিৎ দূরে চ অচ্যুত কীর্তন স্ত্রিয় শুদ্রাদয়শ্চৈব তে অনুকম্পা ভবাদৃশম। সাধুগুরু বৈষ্ণবের করুণার পাত্র যারা হরিকথা কীর্তন থেকে দূরে থাকতে চান, যাদের জীবনে হরিকথা হলো বিষাক্ত, যারা হরিকথা কীর্তন ভগবানের কথা থেকে দূরে থাকতে চান, সেই ধরনের স্ত্রী শূদ্র, স্ত্রী শূদ্র, শূদ্র বলতে যে ব্যক্তি জন্ম নিয়েছে শূদ্র বংশে তাকে শুধু শূদ্র বলছি না, যার স্বভাবটাই শূদ্র, বোঝা গেল কি বললাম, যার স্বভাবটাই শূদ্র তাকেও গোনা হবে, যিনি শূদ্র বংশে জন্ম হয়েছেন অথচ তার মধ্যে ব্রাহ্মণের স্বভাব দেখা যাচ্ছে, তিনি ব্রাহ্মণ, এইটাই নির্ণয়। পর্ণাশ্রমের অনেক বিভাগ বিচার করে দেখানো হয়েছে যে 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 বংশে জন্ম হয়েছে সেটাই তার ধর্ম, এরকম কোনো কথা নেই। যেমন জাবাল সত্যগাম, গৌতম ঋষি জিজ্ঞাসা করলেন তোমার বাবার পরিচয় কী, সে এসে সত্যি কথা বললো, আমার বাচ্চার বাবার পরিচয় দিতে পারবো না, মা এই কথা বললেন, তখন বাকি যারা শিষ্য ছিল তারা হাসতে আরম্ভ করলো, কিন্তু গৌতম ঋষি বললেন এই চুপ করো, হাসবে না কেউ, সব কাছে এসো বাবা, তুমি কাছে এসো, এসে বললেন তুমি ব্রাহ্মণ, তোমার যে লক্ষণ দেখলাম এই লক্ষণে তুমি ব্রাহ্মণ বলে বিবেচিত, ব্রাহ্মণের কী লক্ষণ আছে, শূদ্রের কী লক্ষণ,
ব্রাহ্মণের কী লক্ষণ, এটা গৌতম ঋষি বলছেন, বলে বলছেন যে তোমাকে আমি গ্রহণ করলাম, তোমার ব্যবহার তোমার কথাবার্তা দিয়ে বুঝতে পারছি তুমি ব্রাহ্মণ, তুমি হয়তো পরিচয় দিতে পারছো না, তোমার লক্ষণ হচ্ছে ব্রাহ্মণের। এটা কি ব্রাহ্মণে আর্যবৌ সাক্ষাৎ শূদ্রে অনার্যব লক্ষণম, কি বলছেন, ব্রাহ্মণে আর্যবৌ সাক্ষাৎ, আর্য মানে সত্যি কথা সবসময়, আর শূদ্র কি একটু পরিস্থিতি বিপদ চুপ করে লুকিয়ে গেল নিজের দুর্বলতার, শূদ্র মিথ্য কথা বলে দিল, শূদ্র এরা, এরা শুদ্ধ যে বেশি থাকে, যে সাদা বেশ লাল বেশ সন্ন্যাস বেশ যে কোনো বেশে ও শূদ্র, এরা সবসময় নিজেকে লুকাতে চায়, সটতা চালাকি এগুলো শূদ্র। সেই জন্য গৌতম ঋষি বললেন ব্রাহ্মণে আর্যব সাক্ষাৎ, ব্রাহ্মণের মধ্যে সবসময় সততা, সবসময় তার সত্যবাদিতা, একটুও লোকাবে না, যা সত্য তাই বলবে, আর শূদ্রে অনার্য বল, শুদ্ধ সবসময় মিথ্যে কথা বলবে। কাজে তুমি যে কথাটা বললে সমাজের কেউ বলতে পারবে না যে আমার বাবার পরিচয় বলতে পারছি না, মা বললে নেই, এটা তুমি বললে বলতে পারলে তুমি ব্রাহ্মণ, এসো আমি তোমাকে গ্রহণ করব, বুঝে গেল। ঋষভদেব তিনি তিনি তো ভগবান, ভগবানের সত্যবে জবতা ঋষভদেব, কিন্তু তিনি আবির্ভাবে যেন ক্ষত্রিয় কুলে হলে তো, এখন নবযোগেন্দ্র তো নজন হয়ে গেল, নবযোগেন্দ্র হয়ে গেল মহাপুরুষ, বাকি হলো ক্ষত্রিয় থেকে গেল, আর বাকিগুলো 81 জন হলো কর্মকাণ্ডী ব্রাহ্মণ। আজ কী করে হলো, আপনি বলছেন ব্রাহ্মণ কী করলো মশাই, ও তো ক্ষত্রিয়র বাবা, বাবা ক্ষত্রিয় হলে কী, ঋষ্বসিংহ মুনির জন্ম হলো কোত্থেকে, অগস্ত্য মুনির জন্ম হলো কোত্থেকে, এগুলো সব বিচার করে দেখো, অগস্ত্য মুনি কোথায় জন্মেছেন, ঈশ্বরসিংহ মুনি কোথায় জন্মেছেন, বৈশিষ্ট্য মুনি কোথায় জন্মেছেন, এগুলো জন্মগুলো দেখো, তাহলে বুঝতে পারবে ব্রাহ্মণতা কেবল কুলের ওপর নির্ভর করে না, তার স্বভাব, স্বভাবটা হলে ব্রাহ্মণ। এই প্রসঙ্গে যুধিষ্ঠির মহারাজের সঙ্গে অনেক আলোচনা, নারদজির অন্য অন্য সব বিয়ে এখন কোথায় করবে, যাই হোক, এখন দূরে হরিকথা কেচিৎ দূরে চ উচ্চিত কীর্তনা স্ত্রিয় শূদ্রাদয়শ্চৈব তে অনুকম্পা ভাবাদৃশ, আপনার মতো মহাপুরুষদের করুণার পাত্র এরা, এদেরকে আপনি করুণা করবেন, এরা কোনো মতেই ভগবানের কথা শুনতে চাইছে না, সবসময় ভগবানের কথা কীর্তন থেকে দূরে থাকার। এবার আলোচনা প্রসঙ্গে দেখা যাচ্ছে বিপ্র রাজন্য বৈশৌ চ হরে প্রাপ্তা পদান্তিকম সৌত্রেণ জন্মনা জন্মনাথাপি মহ্যন্তি আমনায়বাদিনহা, বলছেন কি, বলছেন বড় আশ্চর্য এই যে সৌত জন্ম, অনেকেই আমাদের সমাজে লক্ষ্য করবেন, অনেকে বলছে আমি ব্রাহ্মণ, আমি ভট্টাচার্য জানেন, কিন্তু ও আদৌ ব্রাহ্মণ নয়, ও কিন্তু শূদ্রর থেকে অধম, কিন্তু পরিচয় দিচ্ছে, সমাজের বিপরীত ব্যবস্থা, সত্যি কথাটা বলতে দেবে না। এখানে বলছেন যে দেখুন এই যে শৌক্র জন্ম, জন্ম তিন রকমের হয়, একটা হচ্ছে মায়ের পেট থেকে যে জন্ম, এটা বলে শৌক্র জন্ম, পিতার ঔরসে জন্ম হয়, আর একটা জন্ম হয় যখন আমার গায়ত্রী সংস্কার হয়, গায়ত্রী সংস্কার বৈশ্য ক্ষত্রিয় ব্রাহ্মণ সবারই হতে পারে, এদের দ্বিজ সংস্কার, অন্য অন্তজ আদির এদের বলা নেই, কিন্তু এদের হতে পারে, যার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বাইরের দৃষ্টিতে তিনি যেহেতু ভগবান, তিনি বৈশ্যকুলে জন্মেছেন নন্দ বাবার বেটা, আবার যদি চিন্তা করো যে আচ্ছা আমি যদি ধরি মথুরায় জন্মেছেন তাহলে তিনি ক্ষত্রিয়, কিন্তু তার উপনয়ন সংস্কার হয়েছিল, লেখা আছে উপনয়ন সংস্কার তার হয়েছিল, করা যায়, আর এই উপনয়ন সংস্কারটা হলো দ্বিতীয় জন্ম, তাহলে প্রথম জন্ম হলো কি মাতৃগর্ভ থেকে পিতার ঔরসে যে জন্ম, এ হলো শৌক্র জন্ম, তারপরেরটা হলো সাবিত্র জন্ম,
আর তৃতীয় হলো দিব্য জন্ম, অর্থাৎ মন্ত্রদীক্ষা যখন সদ্গুরু, যখন সদ্গুরু ভগবান সদ্গুরু বৈষ্ণবের থেকে যখন আমার মন্ত্রদীক্ষা পাব, আমার তখন নতুন জন্ম হবে, তখন আমার নতুন জীবন। এই জন্মকে বলা হয় তৃতীয় জন্ম। এই ব্যাপারগুলো বোঝা দরকার। তৃতীয় জন্ম সবার হয় না, অনেকেরই মন্ত্রদীক্ষা হয়, মন্ত্রদীক্ষা হওয়ার পরেও তাদের দিব্যজ্ঞান হয় না। অনেকবারই দেখা যায় তাদের মন্ত্রদীক্ষা হয়েছে, মন্ত্রদীক্ষা হওয়ার পরেও তাদের দিব্যজ্ঞান এখনও হয়নি। বোঝা গেল, মন্ত্রদীক্ষা হয়েছে কিন্তু দিব্যজ্ঞান হয়, তাহলে মন্ত্রদীক্ষা বাস্তব হয়নি, কাজে তাদের তৃতীয় জন্ম হয়নি। দ্বিতীয় জন্ম হয়েছে কি না তারও সন্দেহ আছে, কেন গায়ত্রী মন্ত্র করলে তো সংসার বন্ধন চলে যায়। এক একজন গায়ত্রী মন্ত্র করে কত কিছু করে নিয়েছে, গায়ত্রী মন্ত্র এত পাওয়া, কিন্তু আমাদের হয় না। কেন করে না, তো শূদ্রের মতো করে, শূদ্র যেমন করে ওরকম করে, যে নিয়ম মেনে, যে আচার আচরণ আদর্শ মেনে যে করা, সেটা করলে ফল পাবে। গায়ত্রীর পাওয়ার যদি কেউ পায় তাহলে দেখে যে বোঝা যাবে এর মধ্যে পাওয়ার আছে, কিন্তু হয় না। তাহলে প্রথম জন্মটা শুক্রজন্ম, ওইটি রয়ে গেল। দ্বিতীয় জন্ম সাবিত্রী সংস্কার হলো, কিন্তু বাস্তবিক কিছু লাভ হলো না। আর তৃতীয় জন্ম তো দিব্যজ্ঞান হলেই না। তাহলে এই যদি হয়, এরকম যদি পরিস্থিতি হয়, তাহলে ভগবান কী কী করে লাভ করবে, তো হবে না, হতে পারে না। সেই জন্য বলছেন যে শুক্রজন্ম উপনয়ন আদি সংস্কার বিশুদ্ধ বিপ্র, হ্যাঁ, রাজন্য, কেউ কেউ রাজকুলে রাজন্য, রাজার পৃষ্ঠপোষকতা করছেন রাজন্য। আর যারা রাজন্য বর্গ বলতে, যারা রাজা এবং রাজার পরিকর রাজন্য, মন্ত্রী আদিকে রাজন্য বলা যায়। যাই হোক, এরা বৈশ্য, তারা ভগবানের চরণান চরণের সান্নিধ্য লাভ করার পরেও, সান্নিধ্য লাভ করেছে কোনো মতে, পাশে মন্দির আছে, পাশে হরিকথা হচ্ছে, এরা কিন্তু জানে সান্নিধ্য লাভ করেছে মাঝে মাঝে, কিন্তু হলেও হয় না। তারা কিন্তু এত জিনিস হওয়ার পরেও তো তাদের মনোবৃত্তি পড়ে রয়েছে বেদের সেই সব যে সেই যে প্রলোভন সূচক যে বাক্য, এইটা করো করলে এটা ফল পাবে, ওই বেদের এটা করো এটা ফল পাবে, এইটাবে। তাহলে বলছেন যে এরা শুক্র জন্ম উপনয়ন আদি সংস্কার বিশুদ্ধ বিপ্র রাজন্য বৈশ্য হরিপদ সান্নিধ্য লাভ করেও, আমাদের মধ্যেও আছে, কত দেখাবো তোমার, মানে হাজার হাজার দেখাবো তোমার, একটা নয়, তারা মোটে এসছে লাল কাপড় সন্ন্যাস আচার্যের কাছে, কিন্তু সব কর্মকাণ্ডেতে মন পড়ে রয়েছে, মন পড়ে রয়েছে অন্যদিকে। বিশুদ্ধ ভক্তি তো দূরের কথা, কোনো কিছুতেই মন নেই, সম্পূর্ণ বিপরীত। এরা বলছেন বর্ণ এবং আশ্রম লোক দেখানো হলে তাতে কোনো ফল হয় না, লোক দেখানো বর্ণ এবং আশ্রমে তো কোনো ফল হবে না, বর্ণ এবং আশ্রম যদি কাঁটায় কাঁটায় পালন করে তার ফল হবে। আর বর্ণাশ্রমের বাইরে যদি দিতে পারো আরও ভালো, কখন যেতে পারবে, যখন পরমাংশ হয়ে যাবে, পরমাংশ হয়ে গেলে কী হবে, জ্ঞাননিষ্ঠ বিরক্ত বা মদভক্ত বা অনাপেক্ষকহা স্বলিঙ্গানম আশ্রম ত্যাক্তা চরে অবিধি গোচরা দে আর বেয়ন্ড এনি রুলস অ্যান্ড রেগুলেশন, জ্ঞাননিষ্ঠ অথবা বিরক্ত মদভক্ত বা অনুপেক্ষক স্বলিঙ্গানম আশ্রম ত্যাক্তা চরে অবিধি গোচরা, তাদের লিঙ্গ তাদের দণ্ড নেই কিছু নেই দেখে বুঝতে পারবে না, তাদের বর্ণ দেখে বুঝতে পারবে না, তারা অবিধি গোচরা দে আর বেয়ন্ড এনি রুলস অ্যান্ড রেগুলেশন, তারা পরমাংশ তাদের অবস্থা অবধূত পরমাংশ। কাজেই এরা কী করে, ভগবানের চরণের সান্নিধ্য লাভ করার সুযোগ পায়, হরিকথা শুনবার সুযোগ পায়, মহাপ্রসাদ পাওয়ার সুযোগ পায়। এই ভক্তিবিনোদ ঠাকুরের উৎসব গেল, কালকে থেকে মারামারি, সব গেটে লাইন, সব পাবে প্রসাদ পাবে, সবই সুযোগ পায় পাশে, কিন্তু তাহলেও তাদের মন কি না সেই বেদের অর্থবাদে লেগে থাকে, সেই আমি এটা করলে এটা পাবো, একটু বৈষ্ণব সভা দিয়ে দিই না ভালোই হবে, আমার চাকরিটা হয়ে যাবে, বা মেয়ের বিয়ে হচ্ছে না, বৈষ্ণব সভা দিয়ে দে হয়ে যাবে। এই যে নিতাইবাবু এসেছিল কদিন আগে, তিনি বলছেন 2,50,000 টাকা নিল একটা সংস্থা ইন্টারন্যাশনাল,
আড়াই লাখ টাকা নিঃসিংহ যজ্ঞ করবে বলে। কী জন্য বলছেন? ওর তার মেয়ের শ্বশুর মশাই কুমাস চাইল, সব বেকার, কিচ্ছু হলো না, টাকা নিয়ে চলে গেল। বিবাহ করেছে একটা মঠে, মন্দিরে নয়, হ্যাঁ মন্দিরে, মঠে নয় মন্দিরে, আমি আর নাম বললাম সে মন্দিরে। ওরা বলেছে 1200 টাকা করে লাগবে পার প্লেট। পরে কি করলো বলছে যে 1200 টাকা হবে না, 1600 টাকা দিতে হবে। তাহলে আপনি কেন আমার সঙ্গে এগ্রিমেন্ট করলেন? চিটার, চিটার, তারা টাকা ছাড়া কিছু চেনে না, তারা কষাই। বার জগতের যারা মাংস কাটে ওই কষায়ের থেকে এদেরকে অধম। জড়জগতের কষাই আছে, ওদেরকেও আমি ভালো মনে করব, ও অনেক ওপরে, তারা তাদের থেকে অধম অবস্থা। এই কথাগুলো লোকে জানতে পারছে না। রসুন পেঁয়াজ দিয়ে রান্না করে গৌর নিতাইকে দিচ্ছে তুলসী দিয়ে, উনি বলছেন আমি প্রতিবাদ করেছি, আমাকে বললাম চলে যান। নিজে বলল রসুন পেঁয়াজে গন্ধ বেরোচ্ছে, এটা দিয়েছে বলে লোকের জন্য করছে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রচার ওদের। এখন দেখো কী হয়, পরিণতি কী হয়। তাহলে বিপ্র রাজন্য বৈশ্যৌ চ হরেহে প্রাপ্তাহা পদান্তিকম সৌত্রেণ জন্মনা অথাপি মহ্যন্তি আমনায়বাদিনহা। তারা আজকে আর বেশি বলা যাবে না, কটা বাজে দেখো, ঘড়ি খারাপ আছে দেখো। হ্যাঁ 8:45, হ্যাঁ তো আজকে আর বেশি বলা যাবে না, আজকে এখানেই এইটা ঠিক করে নেবে, ঠিক করে দেবে, ঠিক হচ্ছে না, কাল আলোচনা করব। আজ এই পর্যন্ত বিশ্রাম থাকুক। আর যে শ্লোক দিয়ে আলোচনা করেছিলাম সেটাও কিঞ্চিত ব্যাখ্যা হয়েছে, তদেব রম্যম রুচিরম নবম নবম তদেব শস্যত মনস মহাসবম তদেব সৌকার নব শৌষণম নিনাম যদুত্তম শ্লোক যশো অনুগীয়তে। বাঞ্ছাকল্পতর্বশ্য কৃপাসিন্ধু পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।